Ohna Bishash, a student of class 9 of Gitaram Institution, wish a very good afternoon to all the excellences, distinguished delegates, parents, teachers, my fellow students, and all the guests present in the grand auditorium of Rabindra Sadan. It gives me immense pleasure to extend to you all a very warm welcome on behalf of Gitaram Education and Health Foundation. May there be only peaceful and cheerful Earth days to come for our beautiful spaceship Earth. As it continues to spin and circle in frigid space with its warm and fragile cargo of animate life. Today, we all have assembled here to celebrate the World Earth Day, which falls on tomorrow, the 22nd April. We all know that our Earth is the most beautiful planet in our solar system. And as far as we know, Earth is the only planet that has life. But somewhere on the way, the human race lost its humanity and used its resources ruthlessly. The world now marks the Earth Day to make the human race realize the importance of the Mother Earth. She is a great provider. She provides to all selflessly. But do we take care of our mother? Do we give her back anything that gives her relief? No. In this case, we are miser. Since human developed cities and industries, the modern lifestyle has changed. Man has been exploiting the natural resources up to the utmost. Now we are tearing up remote corners of the planet, looking for crude oil and coal, and our forest and wild animals are disappearing. Our environment is totally polluted. We drink polluted water, inhale air full of dust, and eat food with traces of pesticides and other toxic chemicals. Hence, we are suffering from diseases and disorders. As a result of human activities, the ozone layer has a hole. The sea is rising, and the ice caps of Antarctica and Greenland are melting. Now, global warming is warning us that climate change is coming, and we are evidently feeling the consequences. Mother Earth is in danger. Survival of life on the Earth is at stake. So, on the approaching World Earth Day, let us take pledge to do whatever little we can do to help the planet. Perhaps we can avoid using our car on this day and save petrol and free the atmosphere of some pollution. It could be anything, but it will definitely go a long way in saving the mankind. Once again, on behalf of Gitaram Education and Health Foundation, we welcome you all here today to celebrate the forthcoming World Earth Day. Ami Shreya Sarbadhikari, Gitaram Institutioner Ashtom Shreni Chhatri. Ajker onushthane apnader sokolke shagoto. Bipulay prithibir kototuku jani, deshe deshe koto na nagor rajdhani, manusher koto kirti, koto nodi giri sindhu moru, koto na ajana jib, koto na oporichito toru roye gelo ogochore. Ishwarer srishti ei bishwo prokritir mayabi prohelikamoy shondorjoke amra bar bar bibhinno bhabe aghat korechi, jar fole khotigrosto hocche ei prithibi. Bishwobrahmander ekmatro groho ei prithibi, jekhane ajo royeche agonito pranir ostitto. Manobikotar churanto obonotir jonno aaj amra amader ei sundor prakritik sompodguli protiniyotoi dhongsho kore cholechi. Shobhotar unnotir jonno aaj amra dhongsher khelay motto. Ostitter loraye
আজ বিশ্ব প্রকৃতিও এগিয়ে চলেছে সময়ের তালে তাল মিলিয়ে। বিধাতার সৃষ্টি স্থিতি আজ সে ধ্বংসের খেলায় উন্মত্ত। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত। সমস্ত অন্ধকার কাটিয়ে স্বপ্নের আবেশ ছড়িয়ে রবির প্রথম কিরণের মতো আমরা আবার বিশ্ব প্রকৃতিকে সুজলাং সুফলাং করার শপথ নিয়েছি। 22শে এপ্রিল দিনটিকে বিশ্ব ধরিত্রী দিবস হিসাবে পালন করা হয়। সেই দিনটি উপলক্ষে আজ 21শে এপ্রিল আমরা রবীন্দ্র সদন প্রাঙ্গণে একত্রিত হয়েছি। যে ধরিত্রী মায়ের আশ্রয়ে আমরা আজ নিরাপদ থাকি, সেই ধরিত্রী মাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তাই প্রতিটি মানুষকে এই বিষয়ে সচেতন করতে আমাদের আজকের এই প্রয়াস। মে আই রিকোয়েস্ট দ্য অনারেবল গেস্ট ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি, ডাইরেক্টর বিড়লা প্ল্যানেটোরিয়াম কলকাতা, অ্যান্ড ডক্টর এম ভি সন্থা কুমার, অ্যাসোসিয়েট প্রফেসর শিবাজি ইউনিভার্সিটি কোলহাপুর মহারাষ্ট্র, টু অ্যাকম্পানি শ্রী পঙ্কজ চৌধুরী, অনারেবল ফাউন্ডার চেয়ারম্যান গীতারাম এডুকেশন অ্যান্ড হেলথ ফাউন্ডেশন, টু কিন্ডল দ্য ল্যাম্প। প্লিজ স্যার। Respected guests are requested to grace the chair. May I request Shri Pankaj Chaudhuri, Honorable Founder Chairman, Gitaram Education and Health Foundation, and Dr. M. V. Santha Kumar, Associate Professor, Shivaji University, Kolhapur, Maharashtra, to present the bouquet and a small token of love to our privileged guest. Please, sir.
Thank you, sir. Good afternoon to everyone. So I take this opportunity to welcome the distinguished personalities present over here who have made this afternoon by a very special with their august presence. Respected founder chairman and our beloved guide, Sri Pankaj Chaudhary sir, and founder secretary and our beloved madam, Srimati Chanda Chaudhary, honorable guests of this event, Dr. Devi Prasad Duari, Director, Birla Planetarium, Calcutta, Dr. Bijit, and very shortly we will be expecting Dr. Bichitra Guho, Dean, Indian Institute of Science and Technology, Sipur, Calcutta, and SP sir, Sri Mukesh sir is also expected very shortly. We are eagerly waiting for his arrival, and all other distinguished guests from government and heads of various schools, and very important guests of this event, guardians of our students, participating students, and all members of our Gitaram family, I welcome all of you, one and all. So dear students, so today is, tomorrow we are going to celebrate the World Earth Day. So all of you will be anxious to know how this all this event has started, from where it has started, what are the reasons, and what is the background for this celebration or the observance of World Earth Day. So I will be giving a brief about this. So it all started with a chemical, that is DDT, that is dichlorodiphenyl trichloroethane. So that is a powerful chemical which was invented in 1935. So this single chemical has solved many problems like killing of the mosquitoes, household pests, agriculture pests, that means the insects that are damaging the agriculture crops. So when once this was invented and it is giving the excellent results, so people started using this chemical very indiscriminately without thinking about the side effects. So the years together it was being used, there are the reports, it is going to cause cancer, it is already causing the gonads, that means the reproductive system of the both males and females. That means once we are spraying this chemical in our agriculture field or in our household, along with the food material, it is reaching to our food, and once we are consuming that food, it is going and causing the cancer in human beings. That means this chemical is having very good survivability to reach the food chain, top level of the food chain, that is the human beings, that is the tertiary consumers. So once, but in USA, this chemical pesticide industry is very strong because it is a multi-billion dollar industry. So no one is ready to challenge them. No one is ready to oppose them. So ultimately, it is a lady called as the, she's the lady, the Rachel, Miss Rachel Carlson. She's a scientist, she's a marine biology. She's a marine biologist and environmental scientist working under the US government. So out of the interest, when she is going through the research articles and its side effects on this, so she has written to the so many newspapers, I am writing a very important article on the public health concern. But out of here, no newspaper in 1960s USA has accepted her articles to publish in their newspaper, fearing the backlash from the pesticide industry, a very multi-billion dollar pesticide industry. So ultimately, on her own, she took 4 years. She has written a book on this pesticidal misuse only on one particular chemical, that is the DDT. So in the year 1962, she published that book, and that book has created a havoc, a revolution all over the world. You imagine in 1962, out of 45 countries, 5 lakhs copies of this book was sold in 1960s. Selling a book for 5 lakhs copies of a book is a real wonder. So people have come and aware and about the disadvantages of this wonderful chemical or this polyphagous chemical, that is DDT. So there are several lawmakers in US, like our MPs, Member of Parliament, we call them there as senators. So there is one senator, his name is Gaylord Nelson. He is from Louisiana, a state in America. So he has thought, so now a movement has to be started, how about to show the people or to tell the people about the ill effects of this DDT. So what he has done, meanwhile, the Vietnam War is going. That means the wars that has started in Vietnam, all of you know,
in 1954. By 1969, the USA is directly involved in that war and sent 5 lakhs troops. So there is a hue and cry. The young generation don't want that war, but ultimately the lawmakers or the government has imposed that war. So there was a lot of unrest among the youth. So utilizing this public unrest, so the same unrest can be utilized to prevent or to stop the manufacturing of this chemical. This senator of this USA named Gaylord Nelson, so he has started and grouping the like-minded people. He has gathered another senator named as Pete McCloskey, and he has another executive that is Dennis Layton. So these three people have started the first a movement or a small organization. So with this small organization that was formed by 1969, in the 1970, on April 22nd, they have organized huge demonstrations in USA. So there was a lot of public support for them. So in the initial, that is the first, the World Earth Day has been observed on 22nd April 1970. So there, 20 million Americans have participated, and there was a huge support from all sectors of the American community. So over the years, slowly the momentum is gaining, and later this DDT, once the inventor was given a Nobel Prize, the DDT was banned. So it is the first success of this group or this movement to stop a chemical. Though it is agriculturally important, it is important for killing the mosquitoes, because that time when the soldiers are going for the war, they are the having the lot of problems like this mosquitoes in the Asian countries. And there is a louse problem for European country soldiers. Louse is the pressure to delouse. This directly the DDT used to be applied on the skin of the soldiers. So such a valuable chemical was totally banned because of the movement that was raised by this senator whose name is Gaylord Nelson. So later, this person was given the award of founder of World Earth Day. He was given the status and the honor of founder of World Earth Day that has started in 22nd April 1970. So over the years, by the year 1990, there is 200 million people have celebrated, have observed this thing. So over the year, they are concentrating on other things like recycling of the waste. By recycling the waste, how good products have to be started. That was the theme area in the 1990. So the success of this observation in the 1990 World Earth Day, which was celebrated by 200 million people, over 41 countries have participated. So then there was a all over the world consciousness have come. Out of this consciousness, in 1992, in Brazil, that is the city name is Rio de Janeiro. So there they have organized a World Global Forum, or the World Earth Forum, in order to address so many environmental issues. So here itself, the founder of this World Earth Day, he was given the American, the most prestigious American award by Bill Clinton. That award name is the Presidential Medal of Freedom. It is in USA for a civilian honor. A civilian will be honored at the most by the greatest honor is the Presidential Medal of Freedom. That was conferred to this our founder of World Earth Day by Bill Clinton in the year 1995. So slowly the momentum is gaining. Over 2000, the participants and the organizers have sent a strong signals to all heads of the countries that they need immediate redressal or immediately the ill effects of to the climate and to the environment have to be addressed. So with this, every year there is a theme has set up. In year 2016, the theme is planting of the trees. So in the year 2016, there was an ambitious program has been taken by this World Earth Forum. That is, by 2020, 7.8 billion trees will be planted. That means for each citizen, by 2020, the world earth population is expected to reach 7.8 billion. So
By 2016, they have started to plant trees. Each citizen has to plant a tree so that by 2020, every citizen name, we have planted one tree. So with this concept, 2016, World Earth Day was observed. The theme for the 2017, that means which is going to start tomorrow, is environmental and climate literacy. So literacy means we have to make aware the people, especially the young citizens or the young students and the young citizens about the literacy, that means aware of the climate, aware of the environment, how to conserve it, how to reduce the damage, how to restrict the damage. So that is the theme of this World Earth Day. So thinking on these lines, this Gitaram Education and Health Foundation has planned this Earth and Space Fair, where eminent personalities who have contributed excellently towards the development or for the sustainable development of these research areas are invited, and they will be addressing or they will be sharing their experience they have put up all over their career, and still their career is in progress. So this is the theme. The theme is the literacy of environment and climate. So today and tomorrow, various eminent personalities will be addressing or will be sharing their experiences. So by listening to their experiences, by participation actively in their deliberations, everyone will be going to enhance their knowledge or enrich their knowledge, and whatever the programs or the competitions that have been arranged, they also to increase the awareness about the literacy content of environment and climate. So on this occasion, we have organized or we have arranged so many competitions, and among these competitions, there are, we are having the model exhibition, the crafts exhibition, then quiz, and then PowerPoint presentation. So all these are theme based. And again, tomorrow morning at 6:30, we are going to start Prabhat Ferry, where a procession by the young students will go towards the main streets of Berhampur by emphasizing the need for the conservation of our environment and climate. So on this theme, this year, the eminent personalities, see Devi Prasad Duwari sir, Dr. Bichitra Guho sir, Dr. Kalyan Rudro sir, and Dr. Arvind Gambhir sir, all will be sharing their experience with you. So I request all of the participants, the students, the young teachers, senior teachers, all of them to actively participate and to interact with these eminent personalities and enrich their knowledge. So I thank one and all for the organizing committee for giving me this opportunity. Thank you very much. Thank you, sir. It is great pleasure and privilege to welcome Shri Pankaj Chaudhary, Honorable Founder Chairman, Gitaram Education and Health Foundation, to come to the stage and give his valuable speech. Namaskar. আপনাদের যারা এসেছেন আজকে এই অনুষ্ঠানে, বড়দের জানাই শ্রদ্ধা এবং নমস্কার, ছোটদের ভালোবাসা স্নেহ ভালোবাসা জানাই। আজকে গীতারাম এডুকেশন হেলথ ফাউন্ডেশন যে আর্থ অ্যান্ড স্পেস ফেয়ার করেছে, তার জন্য যে যাদের কাছে উপকৃত এবং কৃতজ্ঞ, সেটা হচ্ছে যে আজকে দেবীপ্রসাদ দুয়ারি সাহেব এসেছেন আমাদের মধ্যে, এবং ওনার যে পরিচয় তো দিয়েছেন শান্তকুমার স্যার, আপনারাও পেয়েছেন, অনেকেই জানেন, উনি চরম অসুস্থ অবস্থাতেও আজকে আমাদের কাছে এসে পৌঁছেছেন, হয়তো সেটা আমাদের কাছে একটা বিরাট ভাগ্য, এবং ওনার মনের জোর, ওনার মনের ভালোবাসা সেই জায়গাটাকে আমাদেরকে এনে দিতে পেরেছেন। এবং এই যে অনুষ্ঠানটা দেখছেন, এই অনুষ্ঠানটি আমাদের সহকর্মীরা সম্পূর্ণ যুক্ত, কিন্তু আজ প্রায় দেড় বছর ধরে উনি যে সাজেশন দিয়েছেন, আমরা জায়গা সময় সব কিছু তাল মিলাতে না পারার জন্য, এবং হয়তো সেইভাবেই আজকে আমরা 22 এপ্রিলটাকে পাশে পেয়ে এগিয়ে আসতে পেরেছি, সেটা সম্পূর্ণ দুয়ারি সাহেবের অবদান। দুয়ারি সাহেব, আপনার ঋণ জীবনে ভুলবো না, আপনি যেভাবে আমাদেরকে সহযোগিতা পরামর্শ সব কিছু দিয়ে এসছেন,
উনি বিচিত্র গুহ স্যার, যিনি শিবপুর থেকে আসছেন, উনি অ্যাকচুয়ালি রাস্তায় আসতে দেরি হয়েছে, উনি হোটেলে উঠেছেন, আসছেন, উনি পরামর্শ দিয়েছেন, উনি আসবেন আমাদের মধ্যে, উনিও আমাদেরকে মতামত জানাবেন এবং উপদেশ দেবেন, সব কিছু বলবেন, আমরা সবাই শুনব। আর আসছেন শ্রী মুকেশ, আইপিএস মুর্শিদাবাদ পুলিশ। এনার সম্বন্ধে বলি, অ্যাকচুয়ালি আমরা একটা বাঁকুড়ায় সমাজ কাজ করতে, সোশ্যাল ওয়ার্ক করতে গিয়েছিলাম, তখন উনি বাঁকুড়ায় এসপি ছিলেন এবং উনি যেভাবে সহযোগিতা করেছিলেন তাতে আমরা আপ্লুত হয়েছিলাম। সৌভাগ্যবশত তারপরে কী হলো, উনি মুর্শিদাবাদে এসপি আসলেন, বীরভূম হয়ে আসলেন। তো উনি আমাদেরকে সবসময়ই সহযোগিতা করেন, যে কোনো ব্যাপারে গেলেই উনি সুপরামর্শ দেন। উনিও আসছেন, উনি ফোন করেছেন, একটা জায়গায় আটকিয়ে গেছেন, উনি আসছেন, উনি বলেছেন। এবার যেটা হচ্ছে যে এই প্রোগ্রাম করতে গিয়ে, যেটা আপনারা গীতারাম এডুকেশন হেলথ ফাউন্ডেশন সম্বন্ধে তো জানেন, যেটা হচ্ছে 1999 সালে চালু হয়েছিল একাডেমি, আজকে 19 বছর হতে চলেছে। তারপরে হয়েছে হায়ার সেকেন্ডারি স্কুল, না তার আগে হয়েছে কলেজ, ম্যানেজমেন্ট কলেজ, তারপরে হায়ার সেকেন্ডারি স্কুল, তারপরে হয়েছে হসপিটাল, আর একটা রিসেন্ট আপনার 24 এপ্রিল ওপেন হতে চলেছে সিবিএসসি অ্যাফিলেটেড একটি স্কুল, ন্যাশনাল স্কুল। একটা ওমেন্স কলেজ আমরা করবার জন্য গভর্নমেন্টকে দিয়েছি, সেটা হয়তো গভর্নমেন্টের অনুমতি পেলে আমরা যে কোনো সময় চালু করতে পারবো, ইনফ্রাস্ট্রাকচার সব কিছু রেডি। এগুলো সম্পূর্ণ সম্ভব হয়েছে আমাদের যে অক্লান্ত পরিশ্রমী যে এবং সৎ নিষ্ঠাবান সহকর্মী আছেন এখন, এবং অনেকে ছিলেন, তারা যে কোনো কারণেই হোক চলে গেছেন, কেউ বেটার চান্স পেয়ে, কেউ বাড়ির কাছে, কেউ হয়ে, ইনাদের অবদানে আজকে যে জায়গাটায় আসতে পেরেছি ইনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। ইনারা ছাড়া আজকে গীতারাম এই জায়গায় আসতে পারতো না, হয়তো মুর্শিদাবাদের বুকে এইভাবে ফুটে উঠতে পারলো না। আরেকজন নেই আমাদের মধ্যে, যিনি খুব করে গেছিলেন, প্রথম প্রিন্সিপাল গায়ত্রী ম্যাডাম। পুরনো যারা আছেন তারা অনেকেই জানেন যে উনি ক্যান্সার আক্রান্ত হওয়ার পরেও ওই অবস্থায়, যে অসুস্থ অবস্থায় উনি এসে স্কুল বা অফিসে গিয়ে পেপার সই করেছেন, সে জীবনে ভোলার নয়। গীতারাম যতদিন থাকবেন, গায়ত্রী ম্যাডামও ততদিন তার মতে থাকবেন। তো সেই সঙ্গে যেটা পেয়েছি, যে প্রথম দিকে যে গার্জেন আমাদের বিশ্বাস করে স্টুডেন্ট দিয়েছিলেন, এখন বর্তমান যে গার্জেন স্টুডেন্ট নিয়ে আসছেন, তাদের বিশ্বাস এবং তাদের এই যে সহযোগিতা, এটাও একটা কিন্তু আমাদের কাছে অমূল্য, কি বলবো, সহযোগিতা শুধু নয়, সাহস সামনে এগিয়ে যাওয়ার। এবং ভবিষ্যতে আশা করি এই গার্জেনদের কাছ থেকেও সেই সহযোগিতা এবং সাহস পাব। সর্বোপরি আমাদের স্টুডেন্ট যারা আজকে অনেকে বাইরে ভালো ভালো জায়গায় আছেন, ভালো ভালো জায়গায় করছেন, তারা সেই সহযোগিতাও করে, তারা যোগাযোগ রাখে আমাদের স্যারদের সঙ্গে, আমাদের সঙ্গে রাস্তায় দেখা হলে তারাও প্রচণ্ড সহযোগিতা করে। তো সব কিছু মিলে আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসছেন আমাদের এই সব মণ্ডল, মানে প্রতিষ্ঠান, কী বলবো, অনুষ্ঠানটাকে সাফল্য করার জন্য। আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন, আর যে যদি কোনো কিছু ছেলেরা, এটা টোটালটাই প্রোগ্রামটা ছেলেরা করছে, তাদের সঙ্গে সহযোগিতা করছেন শিক্ষকরা, শিক্ষিকারা, যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা নিশ্চয়ই সেটাকে মান্য করে নেবেন। সর্বশেষ আবার আপনাদের শ্রদ্ধার সঙ্গে নমস্কার জানিয়ে, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমি অনুমতি চাইছি। থ্যাংক ইউ স্যার। আই অন বিহাফ অফ গীতারাম এডুকেশন অ্যান্ড হেলথ ফাউন্ডেশন হার্টলি ওয়েলকাম দ্য অনারেবল ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি, ডাইরেক্টর বিড়লা প্ল্যানেটোরিয়াম কলকাতা। আই রিকোয়েস্ট হিম টু কাম আপন দ্য স্টেজ অ্যাজ উই আর ওয়েটিং উইথ ফুল অফ এবুলিয়েন্স টু লিসেন টু হিজ স্পিচ। গিভস মি এনর্মাস প্লেজার অ্যান্ড অনার টু বি হিয়ার টুডে অ্যাট দ্য ইনভিটেশন অফ গীতারাম একাডেমি অ্যান্ড হেলথ ফাউন্ডেশন, বিকজ my association with the academy started in 2011 when, just as a science communicator, I was invited to give a lecture here.
But when I came, the experience was awesome, because I realized that an institute, an organization, which is not at the center of happening in West Bengal, it's generally in Kolkata, far away from it, but the tremendous amount of dedication, motivation and vision that the academy has behind it is enormous. And from that day onwards, I was somehow, I felt related with this movement. I not only congratulate Mr. Chaudhary for creating such a fantastic academic environment in Murshidabad, but also pay my personal respect to him for his vision. Because any success, any big project can only happen if one has a vision. And the vision he has is not to create another school, but to create an environment for an holistic approach towards the development of a young mind can be taken up. Sometimes I tell that schools nowadays, mostly private schools, they have become a center for learning, though, but actually dissemination of information. Our India, our future, our progress, our development does not need only informed minds. What we need is well-formed minds. Information is not knowledge. Knowledge is not wisdom. We want to create a situation where young minds, though small in their age, tender in their approach, but they should have the maturity of understanding how to proceed towards success. Not only personal success, but the success of the family, the society where they stay in, the country, and the world. And that is the reason the whole development of a world gets related to a single child. And that is why the World Earth Day, though it's a very big endeavor, but it can be linked to each and every individual of the younger generation that is today sitting in front of me. So in that respect, it is just not a science fair. In that respect, it is just not an annual or a biennial gathering. It is something to energize the young minds, to enthuse the young minds about our environment, about its safety, about the need to protect the environment. And that is the reason I find that the significance of this particular event today in Bahrampur, Murshidabad, by Gitaram Academy at the Ravindra Bhavan is of a tremendous impact. The first thing which hit me as I came down from the car was those five stalwarts, not only of our country, but of the world. Four of them scientists, one of them scientist turned a statesman, and another one, I think he is bigger than everybody, Swami Vivekananda. So, when a child will enter the Ravindra Bhavan today or tomorrow, the first thing that will hit him is those big personalities who have told us, showed us independent thinking, fearless ideas, dominance of good over evil, as taught thousands and thousands of years back by our ancestors, is still today very relevant. Because the society at present is going through a peculiar, I will not say upheaval, but a peculiar turn. Lot of things which are straightforward are generally addressed in a very crooked manner.
Lot of things which we thought are words of moral values, are words of character building, today they are considered to be as meaningless. But there is something called universal. Like the earth, like the sky, like the cosmos, like every living organism, there is something called an universality. And the universality of the human soul, of the human mind, of the human intellect, that should not change over time because it suits our very small term gain or vested interests. The younger generation should know that. They should know that if you are doing something wrong, if you are hurting somebody, you are wrong. I cannot say a lot of other words and say, oh, you see, he has done wrong because of such circumstances. No. Goodness does not have any alternative. That the young mind should be told. And in that sense also, you may say, I am going a little tangent to the whole focus of the thing. Unless and until you are good inside, unless and until you can appreciate the contribution of every aspect of nature to your nurturing, to your evolution, to your birth, to your origin, you will not be appreciate how to protect it. You have to know how valuable is our environment, how valuable is our existence. Only then you can appreciate that we should try to protect, which gives us everything, what we call life. আজকে এখানে গীতারাম একাডেমির আহ্বানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি অত্যন্ত আনন্দিত, সম্মানিত। এবং আমি বাংলায় বলছি হঠাৎ করে, কারণ এমন নয় যে আগে একটি মেয়ে ইংরেজিতে একজন বাংলায় বলছিল বলে আমি তা করছি, কারণ অনেকে হয়তো এখানে আছেন বা আমার ছোট ছোট বন্ধুরা আছো যারা হয়তো বাংলায় বললে তাদের কাছে হয়তো একটু আরো যুক্তিগ্রাহ্য হবে। আজকে এখানে মূলত পঙ্কজবাবু এবং গীতারাম একাডেমির সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্তৃপক্ষ যে প্রয়াসটা করছেন, সেই প্রয়াসটা কিন্তু একটা স্কুলের কতটা শক্তি তা দেখানোর জন্য নয়। এই প্রয়াসটা কিন্তু করছেন যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যে ছোট ছোট ছেলেমেয়েগুলি প্রচণ্ড উজ্জ্বল, অনেক তাদের এনার্জি শক্তি, তাদেরকে যেন সঠিক পথটা আমরা চেনাতে পারি। পথটা হাঁটতে হবে তাদের, আমরা সেই পথে তাদেরকে নিয়ে যেতে পারবো না, সাহায্য করতে পারি পথটাকে চেনাতে। আর সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই ভেতর থেকে। তার কারণ আজকালকার দিনে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখি, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, কোথাও কোথাও প্রতিটা স্টুডেন্টের ঘর টিচিং মানে ক্লাসরুম এয়ারকন্ডিশন। আমি এমনও স্কুল দেখেছি যেখানে হস্টেলের প্রতিটা ঘর এয়ারকন্ডিশন। সে ছেলেরা সাঁতার কাটা শেখে, ঘোড়ায় চড়া শেখে, লন টেনিস খেলতে শেখে, কিন্তু সেখানে অদ্ভুতভাবে কিছু যেন ফাঁক থেকে যায়। অন্তত আমি যেটুকু দেখেছি গত 20 বছরে, আমি কলকাতায় আছি প্রায় 17 বছর হলো, তার আগে আমি অন্য জায়গায় থাকতাম, অথচ আমি কলকাতারই ছেলে, যাই হোক। তো যেটা চোখে পড়ে, আড়ম্বর সব কিছু আছে, কিন্তু ভেতরের সেই উদ্দেশ্যটা কোথায় যেন ফাঁক পড়ে যাচ্ছে। স্কুলের কর্তব্য পড়ানো, অথচ 90% কেসে দেখছি পড়ানোটা আসলে ঘটে কোচিং বা প্রাইভেট টিউটরের কাছে। স্কুলের আসল কর্তব্য একটা ছেলে বা মেয়েকে সফল নাগরিক করে গড়ে তোলা, অথচ দেখি যে মাস্টারমশাইরা তাদেরকে সেই ইঁদুর দৌড়ে সবাইকে নামাচ্ছেন, তুমি 53 পেয়েছ আর ওই বন্ধু 54 পেয়েছে, সুতরাং ও তোমার থেকে ভালো। এই প্রচেষ্টায় তাদেরকে শেখাচ্ছেন না যে 5, 10, 15 নম্বরে হয়তো তোমার কোথাও অ্যাডমিশন হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু জীবনে তুমি যে অসফল হবে এমনটা নয়। আর সেই শিক্ষার কিন্তু বীজ বপন করছে গীতারাম একাডেমি, তাদের কাজের মধ্যে দিয়ে, কথার মধ্যে দিয়ে নয়। প্রতিটা স্কুলের অ্যানুয়াল ডেতে কর্তৃপক্ষরা অনেক সুন্দর সুন্দর কথা বলেন, অনেক সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখান, কিন্তু আপনারা বলুন তো
এরকম একজন একটা মনোজ্ঞ অনুষ্ঠান, কিছু কিছু জায়গা আছে না গেলে পরে কেন বুঝতে পারছি না কিন্তু খুব ভালো লাগছে, কেন বুঝতে পারছি না খুব শুদ্ধ সত্য লাগছে, কেন বুঝতে পারছি না খুব একটা পবিত্র ফিলিংস আসছে। আজকের ওই সকালে যে ইনভোকেশন হলো যে গানটার মাধ্যমে, গানটা তো হাজারবার শুনেছি, সিনেমাতেও শুনেছি, কিন্তু গানটার যখন তার সুর, তার শব্দ যখন অনুরণন ঘটছিল না এই প্রেক্ষাগৃহে, আমার পার্সোনালি মনে হচ্ছিল যেন শুদ্ধতা ছড়িয়ে গেল চারিদিকে। তাই আপনাদেরকে অনুরোধ করব, অভিভাবকদের, শিক্ষক শিক্ষিকাদের এবং আমার ছোট ছোট ভাই বোনেদের, এই যে আজকের এবং আগামীকালের যে শুদ্ধ সত্য পবিত্র পরিবেশকে নিজের মধ্যে গ্রহণ করো, করে জিজ্ঞেস করো যে অন্য সমস্ত কিছু অভিজ্ঞতার থেকে এই অভিজ্ঞতাটা আলাদা কেন। উত্তরটা তোমরাই পাবে, কিন্তু কোনো মাস্টারমশাই দিতে পারবেন না। কেন আলাদা লাগলো, কেন ভালো লাগলো, কেন খুব প্রচণ্ড এনার্জি নিয়ে এতগুলো ছোট ছোট ছেলে মেয়ে তারা খাটলো, এদেরকে কি শুধু টিচাররা বলেছেন এই তোমরা কিন্তু চারজন দাঁড়িয়ে থাকবে, দুজন যাবে দুজন করে আসবে, তাহলে কিছুক্ষণ পর কিন্তু করতে পারতো না তারা। এই যে হাসি মুখে করছে, নিজেরা ছুটে ছুটে করছে, ওদের মধ্যে সেই ছোঁয়াটা দেওয়া হয়েছে যে কিছু একটা বড় কিছু করতে যাচ্ছে। সেই বড় কিছুটা কি, কেউ এক বছর, কেউ তিন বছর, কেউ চার বছর পর স্কুলের গণ্ডি পেরোবে, ছড়িয়ে পড়বে পৃথিবীর চারিদিকে, কিন্তু এই ধরনের ঘটনা, এই ধরনের আজকের দিনের শিক্ষা তোমাদের সঙ্গে হয়তো সারা জীবন থাকবে। তাই এই দিন দুটি অত্যন্ত পবিত্র তোমাদের প্রত্যেকের কাছে। সফল হোক, সবাই আনন্দ পাও, নতুন করে চিনতে শেখো আমাদের পরিবেশকে, নিজের দায়বদ্ধতা সমাজের প্রতি, পরিবেশের প্রতি, পৃথিবীর প্রতি এবং নিজের প্রতি সচেতন হও। আমরা বড় আজকাল না সব কিছু অন্যের ঘাড়ে ছেড়ে দিই, কিছু গণ্ডগোল হলেই এটা তো আমি করিনি ও করেছে, ও বলবে আমি তো করিনি উনি করেছেন, উনি বলবেন আমি কি করব পরিস্থিতি এরকম ছিল। আমরা নিজেরা একবারও নিজেদেরকে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারি না কি এমন করলাম যাতে ভুলটা হলো, আমাদের সে সাহস নেই, সে সময় নেই, সেই এনার্জি নেই। তোমাদেরকে পাল্টাতে হবে। কালকে, আগামীকাল আমি তোমাদের একটা বক্তৃতা দেব, ভারতের মঙ্গল অভিযান, সেই বক্তৃতাতে বুঝতে পারবে তোমাদের দেশ ভারতবর্ষ কি প্রচণ্ড গতিতে এগিয়ে চলেছে, যা পশ্চিমবঙ্গে বসে আমরা কেউ খুব একটা টের পাই না। তোমাদেরকে সামিল হতে হবে সেই তীব্র গতিবেগে এগিয়ে চলার। ভালো থেকো, শুভেচ্ছা রইল সবার জন্য, প্রত্যেকের ভবিষ্যৎ যেন একটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতো হয়, এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। থ্যাংক ইউ স্যার। ইট ইজ টাইম ফর সাম এন্টারটেইনমেন্ট। আওয়ার স্কুল কালচারাল টিম ইজ নাও গোয়িং টু পারফর্ম আ ডান্স প্রোগ্রাম। Let us enjoy it.
We are really privileged to have Dr. Bichitra Kumar Guha, Dean of Faculty Affairs, IIEST, Shibpur, Kolkata. Sir's academic life has been a glorious one. He ranked fourth in the higher secondary examination and first class first in BSc from Presidency College. He is also a recipient of gold medal from Calcutta University. He did not stop here. He ranked third in MSc from Delhi University and also obtained MPhil from the same university. He is a PhD from Calcutta University. He is an author of various research works and eminent books. May I request Sri Pankaj Chaudhary, Honorable Founder Chairman, Gitaram Education and Health Foundation, and Dr. M.V. Santha Kumar, Associate Professor, Shivaji University, Kolhapur, Maharashtra, to grace the stage once more to present the bouquet and small token of love to our privileged guest. Please, sir. Thank you, sir. I consider it as a great honor to welcome Dr. Devi Prasad Duari, Director, Birla Planetarium, Kolkata, on the dais to enrich us with his speech. Please, sir. কিন্তু আজ থেকে প্রায় 10 বছর আগে আমার একটা অভিজ্ঞতা হয়েছিল, হঠাৎ করে মাথায় একটা উত্তর এসেছিল, সেটা আমার কাছে নিজে খুব ভালো লেগেছিল। একটি এরকম পরিবেশ সংক্রান্ত একটা কনফারেন্স হচ্ছিল যাদবপুর ইউনিভার্সিটিতে। তা কোনো একটা কারণে কর্তৃপক্ষরা আমাকে একটা বক্তৃতা দিতে বলেছিলেন। আমি প্রথমে রাজি হইনি, আমি বলেছি আমি তো পরিবেশ আপনারা যেভাবে বলছেন সেভাবে তো আমি জানি না কিছু, আমি পড়াশোনা করিনি সেই ব্যাপারে, আমি আকাশের টুকিটাকে নিয়ে পড়াশোনা করি তা নিয়ে বলতে পারি। তারা বলেছিলেন না না স্যার আপনি বলবেন। বলতে উঠে মুখ খোলার আগেই প্রথম সারিতে আমারই প্রফেসর বসেছিলেন, তিনি উঠে বললেন এটা তো পরিবেশ টরিবেশ নিয়ে হচ্ছে কনফারেন্সটা, আর তুমি তো আকাশ টাকাশ নিয়ে বলো, মানে তুমি আজকে এখানে বলতে এলে কেন সবার সামনে? প্রায় 500-600 লোক ছিলেন, কান গরম হয়ে যাওয়ার কথা। কিন্তু আমার হঠাৎ করে মনে হলো, আমি জিজ্ঞেস করলাম আচ্ছা পরিবেশ বলতে আপনি কী বোঝান? তিনি বললেন যা কিন্তু যা কিছু প্রাকৃতিক আমাদের চারিদিকে ঘিরে আছে, আমরা যার মধ্যে আছি। আমি বললাম তাহলে তো 50% অফ পরিবেশটা হচ্ছে আকাশ, যা কিছু ঘিরে আছে শুধু নদ নদী গাছপালা দেখলে কি চলবে? আকাশটা কি পরিবেশ নয়? শুধু আবহাওয়ামণ্ডলটা ভাবলেই চলবে? আবহাওয়ামণ্ডলটার গঠন কেন, তার মধ্যে কীরকম পরিবর্তন হচ্ছে, কী হচ্ছে, সেগুলো তো জানতে হবে। তাতে দেখলাম ভদ্রলোক কিছু খুব একটা পছন্দ হয়নি, কিন্তু অনেকে হাততালি দিল। তো যাই হোক, সেই জন্য আগামীকাল আর্থ ডে উপলক্ষে অনেকে বলতে পারে অ্যাস্ট্রোনমি নিয়ে লাভটা কী, কারণ অ্যাস্ট্রোনমি হচ্ছে আর্থ ছাড়া আর সব কিছু। কিন্তু ছোট ছোট ছেলেমেয়েদের মনে পৃথিবীর সম্পর্কে যদি একটা সর্বাঙ্গীন সার্বিক ধারণা করে নিতে হয়, তাহলে আমার মনে হয় মহাকাশ সম্পর্কে অন্তত কিছুটা প্রথম পরিচিতি হওয়া উচিত। তাই আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হবে এই বিরাট ব্রহ্মাণ্ডের যে অসীম দূরত্ব, অসীম গভীরতা, অলমোস্ট অসীম গভীরতা, তার মধ্যে আমাদের যে বাসস্থান এই পৃথিবী, সেই পৃথিবী এবং সৌরজগৎ নিয়ে কয়েকটা কথা বলার। আমার মনে হয় না এই আলোটা লাগবে, আমাকে দেখার জন্য দরকার নেই, এটা ছবি দেখলেই হবে। আজ থেকে আজ হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা যখন আকাশের দিকে তাকাতেন, তাদের মনে অনেক প্রশ্ন জাগত আকাশটা কি, প্রশ্ন জাগত আকাশটা কোথায়, প্রশ্ন জাগত আকাশের মধ্যে ওই যে আলোর বিন্দুগুলো যেগুলোকে আমরা তারা বলি তার সঙ্গে পৃথিবীর সংযোগটাই কি। এই সমস্ত প্রশ্নের মধ্যে দিয়ে জন্ম নিয়েছিল জ্যোতির্বিজ্ঞান। তাই জ্যোতির্বিজ্ঞানকে যেমন মানব সভ্যতার একটি প্রাচীনতম বিষয় হিসেবে চিহ্নিত করা যায়, তেমনই খবরের কাগজে টেলিভিশন চ্যানেলে যখন হামেশাই চোখে পড়ে আকাশ সংক্রান্ত ঘটনা বা ছবি, তখন বুঝতে পারা যায় যে আধুনিক বিজ্ঞানের ক্ষেত্রেও জ্যোতির্বিজ্ঞান একটা বিরাট জায়গা করে নিয়েছে। জ্যোতির্বিজ্ঞান বিষয়টির এমন ক্ষমতা যে আপনারা এই যে অডিটোরিয়ামটা বসে আছেন,
আজ থেকে কয়েক কোটি লক্ষ বছর আগে এখানে কিরকম অবস্থা ছিল যেমন আমাদের জানান দিতে পারে, আবার আজ থেকে কয়েক কোটি লক্ষ বছর পর এখানে কিরকম অবস্থা হতে পারে তার সম্পর্কে একটা সম্যক ধারণা করে দিতে পারে। স্থান এবং কালের বিরাট ব্যাপ্তি জুড়ে জ্যোতির্বিজ্ঞানের খেলা। আর বিজ্ঞানীরা শীঘ্রই মনে করছে যে শীঘ্রই একবিংশ শতাব্দীকে জ্যোতির্বিজ্ঞানের শতাব্দী হিসাবে চিহ্নিত করা হতে পারে। কেন? তার কারণ তারা বুঝেছেন যে আমাদের আগামী প্রজন্মের বিজ্ঞানের গবেষণাগার পৃথিবীতে থাকবে না, সায়েন্স ল্যাবরেটরি বিজ্ঞানের গবেষণাগার হবে মহাকাশ। কেন? তার কারণ পৃথিবীর গবেষণাগারে প্রকৃতির আরও গভীরে ঢুকতে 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 বিজ্ঞানীরা বুঝেছেন যে আরও গভীরে যদি ঢুকতে হয় এতটা প্রভূত পরিমাণের শক্তি উৎপন্ন করতে হবে যে হয় সেরকম শক্তি উৎপন্ন করা একেবারে অসম্ভব, নাহলে অত্যন্ত ব্যয় সাপেক্ষ। অথচ মহাকাশে যখন চোখ পড়ে, হামেশাই চোখে পড়ে এমন সব বস্তু বা ঘটনা যেখানে শক্তির বহিঃপ্রকাশ কল্পনাতীত। তাই মহাকাশকেই আগামী প্রজন্মের বিজ্ঞানের গবেষণাগার হিসেবে বেছে নেওয়া হচ্ছে। আর তার ফলে হয়েছে কি, গত দু তিন দশকে সারা পৃথিবী জুড়ে একটা বিপ্লব ঘটে গেছে। উন্নত, অনুন্নত, উন্নতিকামী, উন্নতিশীল সমস্ত দেশ প্রাণ করে চেষ্টা করছে নতুন নতুন মানমন্দির তৈরি করতে, বড় বড় দূরবীন তৈরি করতে। কেন? তারা বুঝতে পেরেছে যে দেশ এই মহাব্রহ্মাণ্ডের সব থেকে দূরতম বিন্দুকে বোঝার চেষ্টা করবে বা অবলোকন করতে পারবে সেই দেশ প্রকৃতির যে গোপন রহস্য তাকে উন্মোচনের দিকে আরেক ধাপে গিয়ে যাবে। দেখো না, এই ফ্রান্স দেশের পিরানিজ পর্বতমালার ওপরে এরকম দূরহ জায়গায় গড়ে উঠেছে একটি অবজারভেটরি যার নাম পিক ডু মিডি। করতে খরচ হয়েছে প্রায় $30 কোটি। হাওয়াইয়ান দ্বীপপুঞ্জের একটি ছোট দ্বীপ যার নাম মনাকিয়া, এই মনাকিয়া দ্বীপের ওপরে 6টি দেশ 9টি মানমন্দির সৃষ্টি করেছে, সব থেকে ছোটটির খরচ হয়েছে প্রায় $50 কোটি। এত কোটি কোটি টাকা ডলার খরচা করে কেন? মানুষের তো অনেক অন্য ধরনের প্রবলেমস রয়েছে। তার কারণ তারা বুঝতে পেরেছেন মহাকাশকে জানতে হবে। তবে তোমাদের শুনলে ভালো লাগবে যে পৃথিবীর সব থেকে বড় দূরবীনটি এখনো তৈরি হয়নি। 2014 সালে কাজ শুরু হয়েছে, 2019 সালে শেষ হবে। সব থেকে বড় দূরবীনটির নাম পৃথিবীতে হতে চলেছে TMT, 30 মিটার টেলিস্কোপ। একটি 30 মিটার ব্যাসের, প্রায় 100 ফিট ব্যাসের একটি আয়না দিয়ে এই দূরবীনটি তৈরি হবে। এই দূরবীনটি তৈরি করতে এত খরচ যে কোনো একটা দেশ বানাতে পারছে না। আপাতত 5টা দেশ সহযোগিতার হাত এগিয়ে দিয়েছে, আমেরিকা, কানাডা, জাপান, চীন এবং ভারতবর্ষ। তোমাদের শুনলে ভালো লাগবে যে 2014 সালে আমাদের লোকসভায় তৎকালীন প্রধানমন্ত্রী তিনি এই দূরবীনটি তৈরির জন্য 1700 কোটি টাকা ধার্য করেছেন একটা যন্ত্র বানানোর জন্য। তাহলে বুঝতে পারছো যে ভারতবর্ষেও জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির পদার্থবিদ্যা, জ্যোতির রসায়নবিদ্যা, জ্যোতির জীববিদ্যা কি প্রচণ্ড বড় কাজ এগো হতে চলেছে। রাতের আকাশ, আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা যখন রাতের আকাশের দিকে তাকাতেন তাদের মনে প্রশ্ন জাগত এই আলোর বিন্দুগুলোর পেছনের মানে কি, কিন্তু কোনো মানে খুঁজে পেতেন না। কিন্তু যেহেতু মানুষের ধর্ম হলো কোনো কিছু দেখলে তার পেছনে একটা কার্যকারণ সম্পর্ক বার করা, সেইভাবে তারা কি করলো, আকাশের বিভিন্ন দিকে ঘন সন্নিবিষ্ট কয়েকটি তারাকে মনে মনে চিহ্নিত করে সরলরেখা দিয়ে যোগ করে বিভিন্ন কাল্পনিক আকৃতির কথা ভাবতে শুরু করলো। এইভাবে তারা সারা আকাশটাকে 88টি ভাগে ভাগ করে ফেললো, প্রতিটি ভাগকে চিহ্নিত করা হলো এরকম একটি কাল্পনিক ছবি দিয়ে, যাদেরকে আজকালকার দিনে আমরা বলি তারামণ্ডল বা ইংরেজিতে কনস্টেলেশন। এখন তোমরা প্রশ্ন করতে পারো, এগুলো তো সব কল্পনা প্রসূত, কি হবে আজকালকার ছেলে মেয়েদের এদের নাম জেনে বা এদের পারস্পরিক অবস্থান জেনে? আমাকে যদি প্রশ্ন করো আমি বলবো কিন্তু এখনো একটু জানা দরকার। মানে আমি তোমাদের সঙ্গে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। গত 17 বছর হলো, ঠিক এক্স্যাক্টলি 17 বছর আমি কলকাতায় আছি, তার আগে অন্য জায়গায় পড়াশোনা করতাম। প্রতি বছর শীতকালে আমাকে দক্ষিণ ভারতের হয় ডিন্ডিগাল নাহলে বেলগাঁও বলে দুটি শহরের কোনো একটিতে যেতে হয়। এই দুটি শহরে ইন্ডিয়ান আর্মির অ্যাডভান্স কমান্ডো ট্রেনিং স্কুল আছে। প্রতি বছর 6 রাত ধরে ফ্রেশ ব্যাচ অফ আর্মি কমান্ডোদের আমার রাতের আকাশ চেনাতে হয়। তার কারণ রাতের আকাশ যদি তুমি ঠিকমতো চেনো, অনেক সূক্ষ্ম যন্ত্র ছাড়াই তুমি তোমার চারপাশ সম্পর্কে অনেক তথ্য আহরণ করতে পারবে। কীরকম? ধরা যাক তোমাদের মধ্যে একদল হিচাইকিংয়ে বেরিয়েছো, সন্ধ্যা হয়েছে, আকাশে চাঁদ দিয়ে রাস্তা কাছে হারিয়ে সকালে শুনেছিলে পূব দিকে একটা লোকালয়, কিন্তু পূব দিকটা কোন দিক? আকাশের গায়ে যদি দেখো সপ্তর্ষি মণ্ডল,
সাতটি তারা দিয়ে একটি প্রশ্নবোধক চিহ্নের মতো, তার শেষ দুটি তারাকে মনে মনে যোগ করে যদি আকাশের দিকে প্রসারিত করো একটি তারায় গিয়ে আটকে যাবে, সেই তারাটি হলো ধ্রুবতারা। আর যে মুহূর্তে তুমি ধ্রুবতারা জানলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বার করতে তোমার অসুবিধা হলো না। সুতরাং আজকালকার দিনেও এদের প্রাসঙ্গিকতা হারিয়ে যায়নি। চলে আসে পৃথিবী আর তার চারপাশের আকাশটার কথায়। ধরা যাক পৃথিবীর মধ্যিখানে তার চারপাশের আকাশটা একটা গোল বলের ভেতরটার মতো, পৃথিবীর যে বিষুবরেখা ইকুয়েটার তাকে মনে মনে আকাশের দিকে প্রসারিত করো, আকাশের গায়ে একটি কাল্পনিক বৃত্ত রচিত হবে, তাকে বলা যাক মহাজাগতিক বিষুবরেখা বা সেলেস্টিয়াল ইকুয়েটার। এবার তোমরা সবাই জানো পৃথিবী সূর্যকে কেন্দ্র করে 365.25 দিনে একবার ঘুরে আসছে, তাই তো? জানো তো, পড়েছ তো। কিন্তু বাড়ি গিয়ে বাবা মাকে বা স্কুলে এসে টিচারদেরকে জিজ্ঞেস করো তো, প্রমাণ করে দিন তো যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, তাহলে কিন্তু অনেকেই মাথা চুলকোতে শুরু করবে। প্রমাণ করা অত্যন্ত শক্ত, 6 মাস লাগে প্রমাণ করতে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। যাই হোক, আমরা জানি পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু আপাতভাবে আমাদের কি মনে হয়? আপাতভাবে মনে হয় যেন সূর্য পৃথিবীকে কেন্দ্র করে এক বছর একটা চক্কর কেটে আসে। কেন? ধরে নেওয়া যাক এটি হলো সূর্য, আমি হলাম পৃথিবী, ঘুরতে ঘুরতে আজকে আমার অবস্থান এখানে। যেহেতু আকাশটা আমার কাছে একটা দ্বিমাত্রিক প্রেক্ষাপট ছাড়া কিছুই নয়, আমার দৃষ্টির নিশানা ধরে সূর্যকে আমি আকাশের গায়ে আজকে এখানে দেখব। আজ থেকে 1 মাস পরে যেদিন এখানে আসবো সূর্যকে মনে হবে ওদিকে, 3 মাস পরে মনে হবে এদিকে, 6 মাস পরে মনে হবে এদিকে। তাহলে দেখো আমরা সূর্যের চারিদিকে ঘুরলাম বটে, কিন্তু আপাতভাবে আমার মনে হলো সূর্য যেন আমার চারিদিকে একটা চক্কর কেটে এলো। আকাশের গায়ে সূর্যের এই চক্রাকার কাল্পনিক কক্ষপথটিকে বলা হয় বাংলায় ক্রান্তি রেখা বা ক্রান্তি বলয়, ইংরেজিতে বলে দ্য ইক্লিপটিক, লোকাই অফ ইক্লিপসেস। আমার মনে হয় তোমরা এখন LKG 1-2 শিখছো, মাস্টারমশাই বলেন বা দিদি মানে আন্টি বলেন, পৃথিবী যে অক্ষের ওপর ভর করে সূর্যের চারিদিকে ঘোরে, আর যে অক্ষের ওপর ভর করে তার নিজের চারিদিকে 24 ঘন্টা একবার চক্কর কাটে, এই দুটি অক্ষ সমান্তরাল নয়, পরস্পরের থেকে 23.5 ডিগ্রি হেলানো। কিন্তু অনেক সময় মাস্টারমশাইরা বলতে ভুলে যান ওই হেলানো বলেই এই মুহূর্তে তোমরা এখানে, আপনারা এখানে সবাই বসে আছেন, পৃথিবীতে 741-742 কোটি মানুষ বেঁচে আছে আর কোটি কোটি প্রাণ বেঁচে আছে। যদি হেলানো না থেকে সমান্তরাল হতো এই পৃথিবীতে কোনোদিন কোনো প্রাণ থাকতো না। আশপাশের কথায় চলে আসে একটু আমাদের সমাজ ব্যবস্থায়। যদি এটা বিজ্ঞান, বিজ্ঞানের দরবার, কিন্তু তোমাদের কথা বলছি না, তোমাদের মন কিন্তু খুব পরিষ্কার। আমরা যারা বড় না তারা বিজ্ঞান অবিজ্ঞান না বিজ্ঞান সব গুলিয়ে ফেলে। তাই হলো কি, আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা দেখলেন যে সূর্য যে আপাতভাবে আমাদের চারিদিকে একটা চক্কর কাটছে এক বছরে না, 88টির মধ্যে 12টি রাশির মধ্যে দিয়ে, তারামণ্ডলের মধ্যে দিয়ে সূর্য চক্কর কাটছে, ব্যাস। ক্যালেন্ডারে 12 মাসে এক বছর, 12টি তারামণ্ডল, 2-2 4 হয়ে গেল। তার ফলে হলো কি, তোমাদের কারোর জন্মদিন যদি ধরো জুন মাসের শেষের দিকে, যেই তুমি জন্মালে তোমার পিঠে একটা ছাপ পড়ে গেল যে তুমি কর্কট রাশির জাতক বা জাতিকা, ইউ আর ক্যান্সেরিয়ান। আর ওই যেই ওই ছাপটা পড়লো, আজকাল তো আমাদের বাড়িতে 100-200 করে টেলিভিশন চ্যানেল আসে, তার মধ্যে গোটা 5-6 চ্যানেল এদের দেখতে পাবে, প্রায় সব খবরের কাগজে 2 কলাম এবং সব ম্যাগাজিনের 2 পাতা ধরে লেখেন, এরা নিজেদেরকে জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার বলেন, তারা গড়গড় করে তোমার ভবিষ্যৎ বলতে শুরু করবে। বিজ্ঞানীরা বলে এটা 12টি হচ্ছে না, সূর্য তো সত্যি আমাদের চারিদিকে ঘোরে না, আর আকাশের গায়ে 10টা তারা যোগ করে একটা সুন্দরী মেয়ে বা 15টা তারা যোগ করে একটা সিংহ, এ তো কল্পনা। কল্পনার উপর নির্ভর করে কে কার ভবিষ্যৎ বলতে পারে, কে শোনে কার কথা, কোটি কোটি টাকার ব্যবসা। কিন্তু আজ থেকে ঠিক 90 বছর আগে বিজ্ঞানীরা যখন বড় সড়ো দূরবীনের মধ্যে আকাশটাকে দেখছিলেন, তারা দেখলেন আশ্চর্য কাণ্ড, তারা দেখলেন সূর্য এক বছরে 12টি নয় 13টি রাশির মধ্যে দিয়ে অতিক্রম করে। December 1-19 সূর্য ইংরেজিতে ওফিউকাস, বাংলায় সর্পধারী রাশির মধ্যে দিয়ে অতিক্রম করে। এটি জানার পরই আমার কাছের একজন মানুষ তার হাউমা করে উঠলো, কি হয়েছে রে? ওরে আমার জন্মদিন তো 1-19 ডিসেম্বর, কাল থেকে তো আনন্দবাজার বর্তমান আজকাল খুললে দিনটা কেমন যাবে খুঁজেই পাবো না। কোথাও দেখেছো সর্পধারী রাশির জাতক বা জাতিকা হইলে ভবিষ্যৎ কেমন হবে? করতে হবে। তাহলে বুঝে দেখো কি প্রচণ্ড বড় একটা ভাঁওতা অ্যান্ড ক্রিমিনাল অ্যাক্ট অফ চিটিং আমাদের সমাজে চলছে এই জ্যোতিষশাস্ত্রের নাম করে। মনে রাখবে অ্যাস্ট্রোনমি ইজ সায়েন্স, দ্যাট ইজ অ্যাস্ট্রোলজি ইজ নন সায়েন্স। ননসেন্স বললে ভাল লাগবে, কিন্তু অনেকে আংটিমান্টি বিশ্বাস করবো যে ব্যর্থ লাগবে বলে বলছি না। যাই হোক, চলে আসি চাঁদ সূর্য পৃথিবীর কথায়। বলবে দূর, এগুলো LKG 1-এ শিখছে আমার বাচ্চারা, এখন আপনি এত সেজে গুজে বলছেন চাঁদ সূর্য পৃথিবী। আচ্ছা তোমাদেরকে জিজ্ঞেস করি, বাবা মাকেও জিজ্ঞেস করি, ছাত্র টিচারদেরকেও জিজ্ঞেস করি,
আপনাদের যদি কেউ প্রশ্ন করে পৃথিবীতে সূর্যের চারিদিকে ঘুরছে, কি গতিতে ঘুরছে বলুন তো, কি স্পিডে, কতজন জানেন? অনেকেই আপনারা শেয়ার বাজারের ওঠাপড়া কত জানেন, সোনার দাম কত হয়েছে জানেন, নতুন সিরিয়ালে কি কালকে কি আসবে জানেন, এটা জানেন কি? জানেন না। এটা কিন্তু শেখার ব্যাপার আপনাদেরও, যে আপনারা কি জানেন, আপনাদের কাছে কি প্রায়োরিটি আর কি প্রায়োরিটি নয়। প্রায়োরিটি হচ্ছে স্টার জলসায় এই সোপ অপেরায় কালকে কি হবে শাশুড়ি আর বৌদি। এই করে কিন্তু ছেলে মেয়েকে বড় করা যায় না, এইটা মনে রাখবেন। আমি একটু ক্রিটিক্যাল হচ্ছি কেন, যা চোখে পড়ে না, আপনারা হয়তো না, যা চোখে পড়ে চার আশপাশে কিছু হলেই বলবে এত টাকা খরচা করে স্কুলে পাঠাচ্ছি, স্কুলের দায়িত্ব তো, স্কুল বলবে আমরা কি করবো, আপনার কাছে 16 ঘন্টা থাকে, আপনার দায়িত্ব তো, আর সবাই মিলে বলবে হচ্ছে না ব্যাপারটা, আরো টিচার রাখো, বাচ্চাটাকে জোর করে ঠেঙিয়ে কেন তুই নম্বর পাচ্ছিস না? কেউ ভাবছেন না মায়েরা কেন আমি এত সিরিয়াল দেখছি, বাবা ভাবছেন না কেন আমি অফিসের পরে এসে তাস খেলতে ছুটছি। যাই হোক 29.5 কিলোমিটার প্রতি সেকেন্ডে, ভাবুন তো, এমন একটা গাড়ি বেরিয়েছে 1 সেকেন্ডে 30 কিলোমিটার যায়, বলুন ইয়ার্কি নাকি, 1 সেকেন্ডে 30 কিলোমিটার কি যাওয়া যায়? কিন্তু ভুলে যাবেন না, আপনি আমি পৃথিবীর 740 কোটি মানুষ, কোটি কোটি প্রাণ, আমাদের বেঁচে থাকার প্রতিটা মুহূর্ত গড়ে 30 কিলোমিটার বেগে ছুটে চলছে। যদিও আপনি ভাবছেন আমি চুপচাপ বসে আছি, আমি ভাবছি চুপচাপ দাঁড়িয়ে আছি, ভাবলে অবাক লাগে। যেমন ধরুন না, এই সূর্যরশ্মি যদি সরাসরি একটি জায়গার উপর পড়ে, প্রতি বর্গক্ষেত্রে যতটা শক্তি শোষিত হবে আর পুনর্বিকিরিত হবে, সেই একই রশ্মি যদি ট্যারছাপ হবে অনেকটা বেশি এলাকার উপর পড়ে, তাহলে প্রতি বর্গক্ষেত্রে সেখানে কম শক্তি শোষিত হবে, পুনর্বিকিরিত হবে, তার ফলে প্রথম ক্ষেত্রে তাপমাত্রা বেশি, দ্বিতীয় ক্ষেত্রে তাপমাত্রা কম। আর ঠিক সেই জন্যে পৃথিবীতে ঋতু পরিবর্তন ঘটে। দেখুন, ঘুরতে ঘুরতে পৃথিবী যখন সূর্যের বাঁদিকে চলে এসছে, ওই 23.5 ডিগ্রি হেলে আছে বলেই সূর্যরশ্মি সরাসরি উত্তর গোলার্ধে পড়ছে, ট্যারছা হয়ে পড়ছে দক্ষিণ গোলার্ধে, উত্তরে গ্রীষ্ম দক্ষিণে শীত, 6 মাস পরে ঠিক উল্টোটা, দক্ষিণে গ্রীষ্ম উত্তরে শীত। বলবেন বুঝলাম, এই 23.5 ডিগ্রি হেলে আছে বলে ঋতু পরিবর্তন হয়, এত ঢাকঢোল পিটিয়ে আপনি বলছেন কেন, মাইক দেওয়া হয়েছে বলে? আপনারা কি জানেন পৃথিবীতে যদি ঋতু পরিবর্তন না হতো কি হতো, কোনো ধারণা আছে? পৃথিবীতে যদি ঋতু পরিবর্তন না হতো, পৃথিবীর মহাসাগরের বুকে কোনো জলের স্রোত জন্মত না, দেয়ার উড নট হ্যাভ বিন অ্যান ওশন কারেন্টস। মহাসাগরের বুকে জলের স্রোত না থাকলে আবহাওয়ামণ্ডলে কোনো বাতাসের স্রোত থাকতো না, আর আবহাওয়ামণ্ডলে বাতাসের স্রোত না থাকলে মেঘ একদিকে জন্মে অন্যদিকে পুঞ্জীভূত হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে পৃথিবীকে সুজলা সুফলা করতে পারতো না। জন্মের পরপরই পৃথিবী একটি ধুধু মরুভূমিতে রূপান্তরিত হতো, সেখানে আমি আপনি কেন, কোনো প্রাণের স্পন্দন কোনোদিন থাকতো না। তাই আমি আপনি যে আছি না, মানে বড়দেরকে বলছি, ও LIC মিউচুয়াল ফান্ডের জন্য নয়, 23.5 ডিগ্রি হেলে আছে বলে মনে রাখবেন। সেটা গ্রহণ, এই গ্রহণ নিয়ে কম গল্প এখনো হয় না, এটা করো না সেটা করো না, সন্তান সম্ভব হওয়ার মায়েরা আমার মানে প্ল্যানেটারিয়ামে রেগুলার ফোন করে গ্রহণের টাইমিংটা একটু জানাবেন এক্স্যাক্টলি কেন, ওই সময় একটু পুজো আচ্ছা না করলে নাকি নবজাতক বিকলাঙ্গ হয়ে জন্মাতে পারে। কিন্তু গ্রহণ ব্যাপারটা কি, একটি অতি সাধারণ প্রাকৃতিক ঘটনা, একদিকে সূর্য, মধ্যিখানে চাঁদ, একদিকে পৃথিবী, সূর্যের আলো পড়ছে চাঁদের ওপর, চাঁদের ছায়া পড়ছে পৃথিবীর একটি ছোট্ট অঞ্চলের ওপর, আর সেই অঞ্চলের মানুষেরা সেই মুহূর্তে দেখছেন আকাশে চাঁদ নেই। দেখুন না, স্যাটেলাইট দেখে নেওয়া কীভাবে চাঁদের ছায়া পড়েছে পৃথিবীর উপর, পরের ছবিটা আরও নাটকীয়, অ্যান্টার্কটিকা মহাদেশে কীভাবে চাঁদের ছায়া পড়েছে একটি গ্রহণের সময়, পরের ছবিটা আরও নাটকীয়। পৃথিবী তার নিজের চারিদিকে যখন ঘুরছে 24 ঘন্টা একবার, দেখুন ওই চাঁদের ওই চাঁদের ছায়াটা পৃথিবীর একদিক থেকে কীভাবে অন্যদিকে সরে সরে যাচ্ছে। এটিকে বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের পথ, সব থেকে চওড়া প্রায় 900-950 কিলোমিটার অবধি এই পথটা হতে পারে। এইরকমই একটি গ্রহণের সময় বিজ্ঞানীরা সূর্যকে এক নতুন অবতারে চিনতে পারলেন। দেখতে পেলেন সূর্য পৃষ্ঠ থেকে বেরিয়ে আসছে দুধ সাদা একটা বিকিরণ, যা অন্য সময় চোখে পড়ে না। প্রশ্ন করে উত্তর পেয়ে তো হতবাক, জানা গেল সূর্য পৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে গড়ে 16 লক্ষ টন আয়নিত কণা, চার্জ পার্টিকল বেরিয়ে আসছে। এই আয়নিত কণার স্রোত যখন সূর্যের চৌম্বকীয় ক্ষেত্রের মধ্যে দিয়ে যায়, এই দুধ সাদা বিকিরণ করে। এই আয়নিত কণাদের গড় গতিবেগ সেকেন্ডে 450 কিলোমিটার। 450 কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিবেগের ফলে এদের এত ক্ষমতা, এত শক্তি, না মানে যাকে মোমেন্টাম বলে, এত শক্তি, যে কোনো অণু বা পরমাণুর উপর পড়লে মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যাবে, বাষ্পীভূত হয়ে যাওয়ার কথা। তার মানে সোজা কথা,
আমি কালকে সকালবেলায় সূর্য যখন উঠবে সেই সূর্যের তলায় গিয়ে যদি দাঁড়াই, সূর্য পৃষ্ঠ থেকে আনিত কণার স্রোত আমার শরীরে পড়া মাত্র মুহূর্তের মধ্যে আমার শরীর বাষ্পীভূত হতে ভস্মীভূত হতে বাধ্য। বেঁচে আছি কেন? আসবো সে কথায়। জোয়ার ভাটা বলবেন, দূর আকাশের কথা বলুন না, আবার সে পৃথিবীতে নেমে আসছেন জোয়ার ভাটা। তবে মুশকিল হচ্ছে কি বলতে তো হবেই, কেন আমরা সবাই ছোট্টবেলায় পড়িনি যে পৃথিবীতে প্রথম প্রাণ আসিয়াছিল সাগরের জলে, তা ডাঙায় এলো কি করে, হঠাৎ কি ট্যাঙ্গো জিগেছিল? না, প্রতিদিন জোয়ারের সঙ্গে সঙ্গে এককোষী বহুকোষী জীবন ডাঙায় ভেসে আসতো, জল নেমে যেত, তারা ডাঙায় আটকা পড়ে মারা যেত। কোটি কোটি বছর ধরে এরকম হতে হতে ডাঙায় বেঁচে থাকার ক্ষমতা অর্জন করে, তার থেকে সব জিনিসপত্র হয়ে হনুমান টনুমান হয়ে আমরা হয়েছি। সুতরাং আমরা যে আছি তার কারণ জোয়ার ভাটা আছে বলে। যদি আপনাদের প্রশ্ন করি জোয়ার ভাটা হয় কেন, বাইরে এক্সিবিশনে অন্তত গোটা পাঁচেক এক্সিবিট আছে, মন দিয়ে দেখবেন, সবাই সুন্দর, খুব সুন্দর করেছে বাচ্চারা। অনেকেই কিন্তু বলবেন এটা আপনি কী করলেন, এত যে আমাকে রিক্সাওয়ালাটা তখন আনলো সেও বললো জোয়ার ভাটা কেন হয় সেও জানে, আর আপনি বলছেন ওই চাঁদ পৃথিবীর জলকে আকর্ষণ করে অভিকর্ষজ বল দিয়ে জল ফুলে ফেপে ওঠে জোয়ার ভাটা হয়। কিন্তু যারা অন্তত ক্লাস ইলেভেন অব্দি এ পড়েছে, বিজ্ঞান পড়েছেন, বা আপনার ছেলে বা মেয়েটিকে একটু অঙ্কটঙ্ক করে আজকে সন্ধ্যেবেলা বাড়ি গিয়ে বলবেন ওই স্টার জলসাটা আজকে না দেখে তো হিসাব খুশে দেখা, তো দেখবেন সূর্য পৃথিবীকে চাঁদের থেকে 173 গুণ বেশি জোরে আকর্ষণ করে। তাহলে কেন আমরা বলি সূর্য নয় চাঁদ পৃথিবীর জলকে আকর্ষণ করেছে? তার কারণ জোয়ার বা ভাটা কিন্তু কোনো রকম বল বা ফোর্স নয়, প্রতি একক দৈর্ঘ্যে অনেকগুলি বলের প্রয়োগ ক্ষমতা, ইংরেজিতে বলে ফোর্স ডেরিভেটিভ। আর ইলেভেনের ছেলেমেয়েরা থাকলে ইলেভেন টুয়েলভের m1 m2 বাই r স্কোয়ার বাট m1 m2 বাই r কিউব। আর সেই জন্যই যেহেতু চাঁদ 3,84,000 কিলোমিটার দূরে আর সূর্য 15 কোটি কিলোমিটার দূরে, চাঁদ জিতে যায়। কিন্তু অনেক সময় মাস্টারমশাইরা আমাদের বাচ্চাগুলোকে বলে না যে সূর্য পৃথিবীর জলকে আকর্ষণ করে কতটা করে জানেন, কোনো ধারণা আছে? চাঁদ যতটা করে তার 47%, খুব একটা কম নয়। এবার আপনাদের একটা প্রশ্ন করি, মনে করুন আমি পৃথিবী, সেরকমই গোলগাল, আমার উপর একটা জলের স্তর রয়েছে, চাঁদ এসে পৌঁছলো এদিকে, চাঁদের আকর্ষণে পৃথিবীর জল ধাবিত হলো চাঁদের দিকে, এই ভৌগোলিক অঞ্চলের মানুষেরা বুঝলেন জোয়ার আসছে, এই ভৌগোলিক অঞ্চলটি 24 ঘন্টায় একবার ঘুরে আবার এখানে ফিরে আসবে, ততক্ষণে চাঁদ না একটু সরে গেছে, তাহলে মোটামুটি 24 ঘন্টা পর আর একবার জোয়ার আসার কথা তো। কিন্তু দিনে কবার জোয়ার আসে? 2 বার। কেন? যদি চাঁদের দিকে তাক করে থাকলে জোয়ার আসতো, তা যে কোনো ভৌগোলিক অঞ্চল তো চাঁদের দিকে 24 ঘন্টা একবারই তাক করে থাকে। কোনোদিন মনে প্রশ্ন জেগেছে আপনাদের কেন 2 বার জোয়ার আসে? তার কারণ আমি একটু বাচ্চাদের মতো বলছি, সেন্ট্রিপিটাল সেন্ট্রিপিটালে যাচ্ছি না। মনে করুন আমি পৃথিবী, আমার উপর জলের স্তর, চাঁদের সে পৌঁছলো এদিকে, চাঁদের আকর্ষণে জল ধাবিত হলো চাঁদের দিকে, পৃথিবীও আকর্ষিত হয়। কিন্তু জল হালকা বলে এতটা এগিয়ে যায়, পৃথিবী ভারী বলে অল্প একটু নড়ে সরে যায়। আর এই যে অল্প নড়ে, তার ফলে এদিকে যে জলের স্তর আছে না, তার থেকে একটা আপাত ব্যবধান সৃষ্টি হয়, আর এদিককার মানুষেরাও মনে করেন জোয়ার আসছে। তাই এরপরে যেদিনকে কলকাতায় অন্তত কৃষ্ণগড়েও আপনারা জোয়ার দেখতে পান, এখানে অবধি জোয়ার আসে কিনা আমি জানি না, কৃষ্ণগড়েও আমি দেখেছি রিয়েলি জোয়ারের পুরো এফেক্টটা পাওয়া যায়। কলকাতা বা দীঘায় যেদিকে দেখবেন জোয়ার আসছে, এক মুহূর্তের জন্য থেমে বলবেন যে জোয়ার দেখছি না, ঠিক এই মুহূর্তে মেক্সিকোর নদীতেও জোয়ার আসছে, মেক্সিকো পশ্চিমবঙ্গের ঠিক উল্টো। সেই জন্য দিনে 2 বার জোয়ার, একবার চাঁদের দিকে তাক করে আছি, একবার চাঁদের থেকে 180 ডিগ্রি উল্টো আছি। আর যেদিনকে চাঁদ আর সূর্য একই দিকে চলে আসে, সেদিন ওই আজকাল আনন্দবাজার বর্তমান খুললে পান, আজকে সাড়াশাড়ির বান আসবে বা কোটালের বান আসবে। বানটা কিছুই নয়, চাঁদ আর সূর্য একই সঙ্গে জলকে টানলে পরে জল একটু স্প্রিংয়ের মতো ফুলে ফেপে ওঠে। দুর্দান্ত ছবি, বলবেন না স্যার আমি দেখেছি ন্যাশনাল জিওগ্রাফিকে, চাঁদে না মানুষ নামেনি, ওসব ষড়যন্ত্র, না এই ছবিটা চাঁদের বুক থেকে নেওয়া, চাঁদের পৃষ্ঠদেশ থেকে, দ্বীপ চক্রবাল থেকে পৃথিবীর উদয় হচ্ছে। চাঁদ ব্যাপারটা কি কি বলেন বিজ্ঞানীরা, মানে কবিরা কখনো জিজ্ঞেস করুন না চাঁদ ব্যাপারটা কি, ওই দেখেই তারা কবিতা লেখে, বিজ্ঞানীরা একটু গভীরে যায় তো, মানে কেটে ছেঁড়ে দেখতে চায় চাঁদ ব্যাপারটা কি। তাদের মতে আজ থেকে 452 কোটি বছর আগে একটা বিরাট বড় পাথরের গোলা পৃথিবীর উপর প্রচণ্ড জোরে আঘাত করে, এত জোরে আঘাত করে যে পৃথিবীর উপরিভাগের প্রভূত পরিমাণে ধূলিকণা এবং বস্তু সকল মহাশূন্য উৎক্ষিপ্ত হয়। উৎক্ষিপ্ত হয়ে একেবারে দূরে চলে যেতে পারেনি, কিন্তু বেশ কিছুটা দূরে গিয়ে কোটি কোটি বছর ধরে জমাট বেঁধে বেঁধে সৃষ্টি করেছে আমাদের চাঁদের, আমাদের চাঁদের জন্ম পৃথিবী থেকে। এই তত্ত্বটিকে ইংরেজিতে বলে কোলিশন ইজেকশন থিওরি,
আরও তিনটে তত্ত্ব আছে, কো ক্রিয়েশন থিওরি, ক্যাপচার থিওরি, ফিশন থিওরি, কিন্তু 99% বিজ্ঞানী এই তত্ত্বে বিশ্বাস করেন। কেন জানেন? এই বাইরে থেকে মাঠটা আছে না, এক টুকরো মাটির ডেলা নিয়ে এখানে একটা কেমিস্ট্রি ল্যাবে, গীতারাম একাডেমির যে কেমিস্ট্রি ল্যাবটা আছে, গিয়ে যদি একটু অ্যানালিসিস করেন দেখবেন তার ঘনত্ব হচ্ছে 3.3 গ্রাম/সিসি। আর যদি ভবিষ্যতে কেউ আপনাদের চাঁদের মাটি একটু এনে দেয় না, এক্স্যাক্টলি 3.3 গ্রাম/সিসি। সেই জন্য 99% বিজ্ঞানী কলিশন ইজেকশন থিওরিতে বিশ্বাস করেন। আর পৃথিবীর কি ঘটেছিল ওই রকম বড় ধাক্কার ফলে? দুটো ঘটনা ঘটেছিল, সারা জীবনের মতো 23.5 ডিগ্রিতে হেলে গেছিল, আর প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হয়েছিল যেখানে ধাক্কা মেরেছিল। চলুন বেরিয়ে পড়ি স্থান এবং কালের ভ্রমণে। বলবেন দূর, এখানে কবিতা বলতে এসছেন না বিজ্ঞান, স্থান এবং কালের ভ্রমণ। যে কোনো ভ্রমণ মানেই তো স্থান ত্যাগ করতে হয় আর কালও ত্যাগ করতে হয়, তো নতুন করে বলার কিছু আমি বলিনি। 1905 সালে এক মহান মনীষী অনেক তত্ত্ব দিয়েছিলেন, এই বিকেলবেলা তত্ত্ব কথা বলবো না, কিন্তু তার কয়েকটা ফল যা দাঁড়িয়েছে, সেই যে এই যে আলো দেখছেন না, এই আলোর একটা গতিবেগ আছে, 3,00,000 কিলোমিটার/সেকেন্ড ভ্যাকুয়ামের মধ্যে ওই একই গতিবেগে সবসময় আলো যায়। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার, 3,00,000 কিলোমিটার/সেকেন্ড আলোর গতিবেগ ভাগটা করলে আমাদের মাধ্যমিক পর্ষদ এখন খুব কড়া নিয়ম করে দিয়েছে আবশ্যিক যে ক্লাস 8-এর ভূগোলের পাঠ্যপুস্তকে লিখতেই হবে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 8.3 আলোক মিনিট, বা আলোর সূর্য থেকে পৃথিবীতে এসে পৌঁছতে সময় নেয় 8.3 মিনিট। কিন্তু মাস্টারমশাইরে এত ইউনিট টেস্টের এতে না মানেটা বোঝাতে ভুলে যান বাচ্চাদের, ওরা মুখস্থ পড়ে যায়, মানেটা বোঝালে কিন্তু মজার লাগবে। কীরকম? ধরুন আমার সামনের সারিতে একজন মহিলাকে নিচ্ছি, উনি হলেন সূর্য। আমার কাছে সূর্য মহিলা হতে পারে, কোনো আপত্তি নেই, কেউ বলেনি সূর্যকে ছেলে হতে হবে। যাই হোক, ধরুন উনি সূর্য, আমি পৃথিবী, আমাদের মধ্যে গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। ঠিক এই মুহূর্তে ওনার মনে হলো, এই রে, যে এই 4:30-এর সময় আমার এক বন্ধুক বান্ধবীকে আসতে বলেছিলাম বাইরে, কাউকে বিরক্ত না করে আস্তে করে উঠে মাথাটা একটু নিচু করে এই করিডোর দিয়ে হেঁটে বেরিয়ে দরজা খুলে রবীন্দ্রভবনের বাইরে গিয়ে দেখলেন এসছে কিনা বন্ধু, এলেন দেখা দূরে দেখলেন। এই পুরো ঘটনাটা ধরুন 8.3 মিনিট সময় নিল। কিন্তু উনি যদি সত্যি সূর্য হন, আমি পৃথিবী হই, কল্পনার চোখে দেখুন উনি আস্তে করে উঠে দাঁড়িয়েছেন, একটু ইতস্তত করে মাথা নিচু করে আপনাদের মধ্যে দিয়ে হাঁটছেন, এই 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 দরজাটা খুলছেন, এই ঘটনাটা ঘটছে, আমি কি দেখব? আমি দেখব উনি আমার সামনে এরকম করে বসে আছে। কেন? তার কারণ উনি যখন উঠে দাঁড়াবেন, ওনার শরীর থেকে একটি আলোর কণিকা, যাদেরকে ফোটন কণিকা বলা হয়, সেই উঠে দাঁড়ানোর সংকেত নিয়ে আমার চোখে এসে পৌঁছতে তো সময় নেবে 8.3 মিনিট, তার আমি বুঝবো কি করে উঠে দাঁড়িয়েছেন। এখনো বেরিয়ে গিয়ে সূর্যটার দিকে এক লহমার জন্য তাকিয়ে বলি যে সূর্য দেখলাম না, 8.3 মিনিট আগে যেমন দেখতে ছিল সেটা এখন দেখতে পেলাম। এই মুহূর্তে সূর্য কেমন দেখতে পৃথিবীতে কেউ জানে না। সব থেকে কাছের তারা, তার নাম প্রক্সিমা সেন্টাউরি, 4.2 আলোক বর্ষ দূরে। আর সন্ধ্যেবেলা আকাশ পরিষ্কার থাকলে দেখে বলবেন যে তারাটা দেখলাম, 4.2 বছর আগে যেমন দেখতে ছিল এখন সেটা দেখতে পেলাম। তাই বাড়ির ছোটরা যদি আপনাদের হাত ধরে ঝুলে পড়ে বলে যে কলকাতায় গিয়ে না সায়েন্স সিটিতে নিয়ে যাবে আর 50 টাকা খরচ করে টাইম মেশিনে চড়বো, একদম না। যে কোনো পরিষ্কার রাত্রে খোলা আকাশের তলায় বেরিয়ে খাটটাকে কাত করুন, যত গভীরের তারা আপনি দেখছেন আপনি আপনার নিজের অতীতকে দেখছেন, আরো বুঝতে পারি না সেটা। এই মুহূর্তে তাকাচ্ছি ওপরে রাতের আকাশে, সব থেকে কাছের তারা 4 বছর আগে, আরো তারা আছে 100 আলোক বর্ষ, 1,500, 5,000, 6,000 আলোক বর্ষ। তার মানে এই যে আলোটা যে আপনি দেখছেন, তারাটার যে ছবি দেখছেন, সে আলোটা শুরু হয়েছিল 6,000 বছর আগে, আজকে এসে আপনার চোখে পড়ছে। তাই মহাশূন্য দেখা মানে স্থান এবং কালের ভ্রমণ। আমাদের প্রথম স্টপেজ সৌরজগৎ, সোলার সিস্টেম। এই সৌরজগতের প্রধান ব্যক্তিত্ব হলো সূর্য। ছোটবেলা থেকে বারবার করে মাস্টারমশাইরা পড়িয়েছে ঘাট ধরে, ওরে ভালো করে পড়, সূর্যই আমাদের সমস্ত শক্তির যোগান দেয় পৃথিবীতে। একবারে ভেবে দেখি না মানেটা কি। সূর্যের আলো শালক সংশ্লেষের মাধ্যমে গাছেরাও গ্লুকোজ বানায়, আর সেই এই যে আমি আঙুলটা নাড়ছি আপনাদের সামনে, শক্তি পাচ্ছি কোত্থেকে? সেই গ্লুকোজ। আমার এই যে গলাটা ভোকাল স্যাক নড়ছে, আমি যেরকম হাঁটছি, এই এনার্জিটা পাচ্ছি কোত্থেকে? সূর্যের থেকে। আমরা অনেকে এটা ভেবে দেখি না। যাই হোক, সূর্য ব্যাপারটা কি? সূর্য নাকি একটা গ্যাসের গোলক, ছোটবেলায় পড়েছিলাম। আচ্ছা বলুন তো, একটা ফুটবলের মধ্যে কিছুটা রঙিন গ্যাস পাম্প করে ফুটবলটাকে কেটে ফেললে ভেতরের গ্যাসটা গোল হয়ে থাকে, সেটা ছড়িয়ে পড়বে?
মানে সূর্য একটা গ্যাসের গোলক হয়ে আকাশে ছড়িয়ে পড়ছে না কেন, কি বলেন বিজ্ঞানীরা? তাদের মতে আজ থেকে 460 কোটি বছর আগে প্রিসাইজলি একটি বিরাট বড় গ্যাস এবং ধুলিকণা সম্বলিত মেঘ মহাশূন্যে ভেসে বেড়াচ্ছিল। এই মেঘটি ইন টার্মস অফ নাম্বার অফ পার্টিকলস 91% হাইড্রোজেন, 8% হিলিয়াম, 1% অন্য সমস্ত মৌল দিয়ে তৈরি। এই মেঘটির তাপমাত্রা ছিল -240°C। এই -240°C-এ চারটে প্রাকৃতিক বলের মধ্যে একটি মাত্র বল কাজ করে, তাকে বলে স্ব-অভিকর্ষজ বল, সেলফ গ্র্যাভিটেটিং ফোর্স। এই স্ব-অভিকর্ষজ বলের ফলে এই মেঘের বহির্ভাগ কেন্দ্রের দিকে আকৃষ্ট হয়। যত কেন্দ্রের দিকে গ্যাস ঘনীভূত হয়, কেন্দ্রের ঘনত্ব বাড়ে, ঘনত্ব বাড়লে চাপ বৃদ্ধি পায়, চাপ বৃদ্ধি পেলে তাপ বৃদ্ধি পায়। তাপ বৃদ্ধি পেতে পেতে -240°C থেকে তাপমাত্রা ওঠে 1.5 কোটি°C। আর এই 1.5 কোটি°C একটা ঘটনা ঘটে, চারটে হাইড্রোজেন পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস যাকে বলে, একসঙ্গে এসে জুড়ে গিয়ে একটি হিলিয়াম পরমাণুর কেন্দ্র তৈরি করে। এই পারমাণবিক সংযোজন বিক্রিয়া, থার্মোনিউক্লিয়ার ফিউশন রিয়াকশনটি পৃথিবীর গবেষণাগারে বিজ্ঞানীরা করতে পেরেছেন, কিন্তু খুব একটা কন্ট্রোল করতে পারেন না বলে হাইড্রোজেন বোমা হিসেবে মোস্ট অফ দ্য টাইম ফাটিয়ে দেন। সূর্যের অভ্যন্তরে অতি সংযতভাবে যখন এই হাইড্রোজেন থেকে হিলিয়াম উৎপাদন হয়, প্রভূত পরিমাণে শক্তি নির্গত হয়। সেই শক্তি যত চেষ্টা করে বাইরের দিকে বেরিয়ে আসতে, একটা বিকিরণজনিত চাপ সৃষ্টি করে বাইরের দিকে। আর সেই বিকিরণজনিত চাপ যখন কেন্দ্রাভিমুখী স্ব-অভিকর্ষজ চাপের সঙ্গে একেবারে সমান হয়ে কেটেকুটে শূন্য হয়ে যায়, তখনই সূর্য একটি গ্যাসের গোলক হয়ে আকাশে ছড়িয়ে না পড়ে কোটি কোটি বছর ধরে ঝুলে থাকে। ভাবলে অবাক লাগে, মানে আমার এক অনেকদিন আগেকার ছাত্রী অঙ্ক কষে দেখিয়েছিল, এই দুটি পরস্পর বিরোধী চাপের মধ্যে যদি মাত্র 2% হেরফের হয়, 2% হয় সূর্য সংকুচিত হবে, নাহলে সূর্য প্রসারিত হবে। আর তা যদি হয়, বিশ্বাস করুন বন্ধুরা, 15 দিনের মধ্যে পৃথিবীর 85% প্রাণ নিশ্চিন্ন হয়ে যাবে। আমরা তো ভাবি আমাদের খুব ক্ষমতা, কেউ ভাবে আমার পেশি, কেউ ভাবে আমার বুদ্ধি, কেউ ভাবে আমার টাকা, পশ্চিমবঙ্গের মতো জায়গায় সব না ছলে চলবে, পলিটিক্যাল মদত, রাজনৈতিক মদতই যথেষ্ট, ভুলে যান। আমরা সবাই বেঁচে আছি তার কারণ 15 কোটি কিলোমিটার দূরে একটি গ্যাসের গোলকের মধ্যে দুটি পরস্পর বিরোধী বল প্রতি সেকেন্ডে কেটে কেটে শূন্য হয়ে যাচ্ছে। ভাবলে অবাক লাগে। আমাদের সৌরজগৎ সৃষ্টি হলো কিভাবে? বিরাট একটা মেঘ, তার মধ্যে ছিল ঘূর্ণন, স্ব-অভিকর্ষজ বলে সেটি যখন সংকুচিত হচ্ছিল, সেটা একটা গোল মানে বর্তুলাকার আকার নেয়নি। বর্তুলাকার মানে বাচ্চারা বোঝো তো, এখন তো আর এইসব পড়ায় না, স্ফেরিক্যাল, বর্তুলাকার আকার নেয়নি। কী হয়েছিল? রাস্তার এই ধারে যে ধাবাগুলো হয় হামেশাই চোখে পড়ে, রুমালি রুটি বানায় দেখেছেন, হাতে ওই লেচিটা নেয় এরকম ছুঁড়ে ছোঁড়ে ফ্ল্যাট হয়ে যায়। বিকজ অফ কনজারভেশন অফ অ্যাঙ্গুলার মোমেন্টাম, একটা বর্তুলাকার বস্তুর মধ্যে যদি ঘূর্ণন থাকে, সেটি সংকুচিত হলে একটা ডিস্কের আকার ধারণ করে। সেই ডিস্কের কেন্দ্রস্থলে যখন তাপমাত্রা পৌঁছায় 1.5 কোটি°C, জন্ম নেয় সূর্য, আর তার বহিরাঞ্চলে গ্যাস এবং ধুলিকণা জমাট বেঁধে বেঁধে সৃষ্টি করেছে আমাদের চাঁদে। সূর্যকে যদি আকাশ থেকে টেনে এনে কেটে ফেলি, এখানে তরবুজের মতো, দেখব তিনটি অঞ্চল। একেবারে কেন্দ্রে যেখানে বিক্রিয়াটি চলেছে তাকে বলে কেন্দ্র, অনেকটা জায়গা জুড়ে শক্তি প্রবাহমান বেরিয়ে আসে তাকে বলা হয় রেডিয়েটিভ জোন বা বিকিরণ মণ্ডল। আর সূর্য বন্ধুরা দেখতে মজাদার, পৃষ্ঠদেশ থেকে প্রায় 650 থেকে 700 কিলোমিটার গভীর অবধি পরপর গ্যাসের স্তম্ভ, থাম, পিলার সাজানো রয়েছে। ভেতর থেকে গ্যাস উত্তাপ এসে গ্যাসের স্তম্ভের তলদেশের গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাস উত্তপ্ত হয়ে ওপরে ওঠে, পৃষ্ঠদেশে এসে সেই তাপকে সূর্যের আলো হিসেবে বিকিরণ করে ঠান্ডা হয়ে গিয়ে ফোয়ারার মতো নেমে গিয়ে ভেতর থেকে উত্তাপ টেনে টেনে বার করে। এটিকে বলা হয় দ্য কনভেকটিভ জোন। বাইরে থেকেও সূর্যকে তিন ভাগে ভাগ করা যায়। যে সূর্যকে দেখে আমাদের বাড়ির পুরনো আমলের মামাশিমারা এখনও সেই জবা কুসুমং শঙ্কা শঙ্কাশ্যপ এবং মহাদ্যুতিম বলে পুজো করেন, সেটিকে বলা হয় ফোটোস্ফিয়ার, আলোর বর্তিকা। এই ফোটোস্ফিয়ারের ওপরে অতি ক্ষীণ স্তরে অদ্ভুত গোলাপী মায়াবী রঙের গ্যাসের সমাহার দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় বর্ণমণ্ডল বা ক্রোমোস্ফিয়ার। আর তারপরে হাজার হাজার কিলোমিটার ব্যাপৃত দূর সাদা বিকিরণ, যাকে বলা হয় ছটা মণ্ডল, ইংরেজিতে বলে করোনা। করোনা শব্দটা ল্যাটিন ভাষা থেকে এসছে, মানে ক্রাউন, সূর্য যেন মুকুট পড়েছে। সূর্য দেবতাকে কেমন দেখেছেন, গোফটো বাচ্চে ঘোড়ায় সাতটা ঘোড়ার রথে চড়ে আসছে, তো দেখতে আসলে কিন্তু এইরকম সত্যিকারের ছবি সূর্যের গায়ে, ছানাকাটা ছানাকাটা দেখতে, ভালো করে দেখলে দেখবেন এরকম মৌমাছির চাকের মতো। এই এক একটি হচ্ছে এক একটি গ্যাসের স্তম্ভ। ভেতর থেকে উত্তাপ নিয়ে গ্যাস যখন উঠছে, উত্তপ্ত বলে উজ্জ্বল,
পৃষ্ঠদেশে এসে সেই তাপকে সূর্যের আলো হিসেবে বিকিরণ করে ঠান্ডা হয়ে গিয়ে ফোয়ারার মতো নেমে যাচ্ছে, যখন উত্তাপ কমে গেছে বলে কালো রঙের দেখতে লাগে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় অদ্ভুত সুন্দর বর্ণমণ্ডল ক্রোমোস্ফিয়ার, আর অদ্ভুত সুন্দর করোনার ছবি। সূর্য কিন্তু মাঝে মাঝে ক্ষেপে যায়, মাঝে মাঝে সূর্যের গায়ে দেখা দেয় কালো কালো ধাব্বা, কখনো কখনো একটা, কখনো কখনো দল বেঁধে 20-25টা, এদেরকে বলা হয় সৌর কলঙ্ক। এই ছবিটা দেখুন না, তাহলে বুঝতে পারবেন। 2004 সালের 14 জানুয়ারি সকালের এই 9:30 ছবি। কি হয়েছিল 14 জানুয়ারি? আপনারা জানেন যে হিন্দুদের কাছে এটা পূর্ণ দিন, মকর সংক্রান্তি। সেদিনকে অনেকেই সকালবেলা গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে সূর্য প্রণাম করে দিনের কাজ শুরু করে। সেদিনকে খালি চোখে প্রণাম করতে গিয়ে অনেকের চোখে পড়ে একটা কালো দাগ। এই দাগটা কত বড় জানেন? কোনো ধারণা আছে? 7টা পৃথিবী পাশাপাশি ঢুকে যাবে এই দাগের মধ্যে, বিশাল আতঙ্ক। সেই থেকে ছবি টবি তুলে দেখা গেল এটি একটি সৌর কলঙ্ক। কী ব্যাপার সৌর কলঙ্ক? ব্যাপারটা কি, সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রা 5500 ডিগ্রি সেন্টিগ্রেড। এই 5500 ডিগ্রি সেন্টিগ্রেডে কোনো গ্যাস গ্যাসীয় অবস্থায় থাকে না, প্লাজমাতে রূপান্তরিত হয়। প্লাজমা টেলিভিশনের অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, সেই প্লাজমা। প্লাজমার ধর্ম হলো কোথাও যদি কোনো একটি চৌম্বকীয় ক্ষেত্র থাকে না, তার থেকে সে ছিটকে সরে যেতে চায়। সূর্য পৃষ্ঠে হঠাৎ করে চৌম্বকীয় ক্ষেত্রের গঠন হয়। একটি প্লাজমার স্তম্ভ, সে যখন ভেতর থেকে উত্তাপ নিয়ে উঠছে, সে যদি অনুভব করে যে এখানে একটা চৌম্বকীয় ক্ষেত্র আছে, সরাসরি বেরোবে না, আশেপাশ দিয়ে উত্তাপটাকে বার করে দেবে, এই অঞ্চল দিয়ে কোনো উত্তাপ বেরোবে না, কালো রঙের দেখতে লাগে। আমি কিন্তু একেবারে ঠাট্টাই আর কি করছি না, কারণ আমার সামনে অন্তত 3-4 জন বসে আছেন অত্যন্ত উঁচু মাপের সায়েন্টিস্ট, এবং তারা বেশ ইনফর্ম। বাজে কথা বললে আমার পুরো কান ধরে দেবেন, আপনাদের সামনে না ধরলে পরে কান মুলে দেবেন। এই ছবিটা তুলতে কত খরচ হয়েছে জানেন? একটা ছবি তুলতে, এই ছবিটা কিন্তু সিঙ্গল শট না, এটা 1 বছরের সূর্যের ছবি তুলে পরপর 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 ফেলা হয়েছে, 60,000 কোটি টাকা। বিশ্বাস না হয় ইন্টারনেটে গিয়ে দেখুন, আমেরিকান সোহো স্যাটেলাইট থেকে নেওয়া, এ সোহো বলছি, এসডিও সোলার ডাইনামিক্যাল অবজারভেটরি থেকে নেওয়া। সূর্যকে যতই সকালবেলা সন্ধ্যেবেলা সেই ডিমের কুসুমের মতো আহাকি সুন্দর ভুলে যান, সূর্যে প্রচন্ড বড় বড় বিস্ফোরণ ঘটছে প্রতি সেকেন্ডে। 1000 টন গ্যাস সূর্য পৃষ্ঠ থেকে ছিটকে লাফিয়ে উঠে 60-70,000 কিলোমিটার উঁচুতে গিয়ে সুন্দর আর্চ বা লুপ ফর্ম করে আবার সূর্য পৃষ্ঠে আসতে পড়ছে। কখনো কখনো এত জোরে উৎক্ষিপ্ত হচ্ছে সৌর জগতের উপর দিয়ে বয়ে যাচ্ছে সৌর ঝড়ের মতো। সূর্য অত সোজা সাপটা নয়। পরের ছবিটা দেখলে তো অবাক হবেন, সূর্যের এক্সরে ছবি দেখবেন, এক্সরেতে সূর্য প্রভূত পরিমাণে আয়নিত কণা বেরিয়ে আসছে, এবং বিলিভ মি, এই আয়নিত কণার স্রোত আপনার আমার এই রবীন্দ্র সদন যার উপরে পড়ুক, মুহূর্তের মধ্যে পুফ বাষ্পীভূত হয়ে যাওয়ার কথা। বেঁচে আছি কেন? আজকে সন্ধ্যেবেলা বাড়ি যান এই জেনে পৃথিবীতে বেঁচে আছি কয়েকটা অ্যাক্সিডেন্টের জন্য। তার আরেকটি অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট তো বলেছি 23.5 ডিগ্রি হেলে গেছে, আরেকটা অ্যাক্সিডেন্ট পৃথিবী নিজে একটা বার চুম্বকের মতো ব্যবহার করে, তার চারিদিকে অদৃশ্য একটা কমলালেবুর খোসার মতো একটা চৌম্বকীয় বর্ম আছে। এই আয়নিত কণার স্রোত এসে সেই বর্মে ধাক্কা খেয়ে ভেতরে ঢুকতে পারে না, ওপর দিয়ে পিছলে চলে যায়, আর আমার ভাবি কীরকম রাজারানীর মতো বেঁচে আছে। কিন্তু যারা ক্লাস 8-এ সেই বার চুম্বকের ছবি এঁকেছিলেন মনে আছে, ম্যাগনেটিক লাইনস অফ ফোর্স, উত্তর চৌম্বকীয় মেরু এবং দক্ষিণ চৌম্বকীয় মেরুতে একটু যেন খোলা মতো জায়গা থাকে, এই আয়নিত কণার স্রোত সেই খোলা মতো জায়গা দিয়ে পৃথিবীর আবহমণ্ডলে প্রবেশ করে। মাটিতে পড়ে সব কিছু ধ্বংস করার আগে আবহমণ্ডলে বাতাসের কণিকার সঙ্গে বিক্রিয়া করে দপ করে জ্বলিয়ে দেয় বাতাসকে। আর আমরা কি দেখি? মেরু জ্যোতি, অরোরা বোরিয়ালিস উত্তর গোলার্ধে, অরোরা অস্ট্রালিস দক্ষিণ গোলার্ধে। বড় খটোমটো বানান ক্লাস 8-এ থাকে, ছাত্রগুলো কোনো রকমে মুখস্থ করে গিলে ফেলে পরীক্ষার হলে গিয়ে উগড়ে দিয়ে 2-2 ভুলে যায়। কিন্তু আমার ছোট্ট বন্ধুরা, তোমরা যদি ভবিষ্যতে কোনোদিন অরোরা বোরিয়ালিস দেখো, অস্ট্রালিসটা একটু শক্ত দেখা, পৃথিবী এবার তোমাদের জীবনের যতগুলো স্মরণীয় ঘটনা আছে তার মধ্যে অন্যতম আমি চ্যালেঞ্জ জানাচ্ছি। মানে আমি খুব বেড়াতে ভালোবাসি, এ পর্যন্ত প্রায় 27-28টা দেশ ঘুরেছি। 2005 সালে নরওয়ের একেবারে উত্তর প্রান্তে বেড়াতে গেছিলাম, আর্কটিক সার্কেল থেকে 300 কিলোমিটার সাউথ। মনে আছে আমার এক বন্ধুর সঙ্গে সেদিন টেম্পারেচার তাপমাত্রা ছিল -37 ডিগ্রি সেন্টিগ্রেড। আমাদের এই ছোট্ট ডিজিটাল ক্যামেরায় অরোরা বোরিয়ালিস,
অভূতপূর্ব, একটা শিফনের পর্দার মতো এরকম করে কাঁপে, তোলে, জায়গা পাল্ট দিক পাল্টায়, রং পাল্টায়, সাড়ে তিন চার দিন অবধি আকাশে থাকতে পারে। এ থেকেই বোঝা যায় যে আমরা যতই ভাবি এতে সকালে উঠলো, সন্ধ্যে অস্ত গেলো, আবার কালকে উঠবি, এর আর বলার কি আছে, ভুলে যান। সূর্য যদি একটু বেশি নাড়াচাড়া করে না, হাত তুলে দাঁড়িয়ে থাকুন, কেউ বাঁচাতে পারবে না। কেননা সূর্যের আয়তনের তুলনায় পৃথিবী নগণ্য। আমরা বড্ড বেশি ফড়ফড় করি বেঁচে থাকার সময়, ভুলে যাই যে একটু এদিক ওদিক হলে ও কোনো দেবতা টেবতার দরকার নেই, সূর্যই যথেষ্ট, পুড়িয়ে ছেড়ে দেবে। যাই হোক, দেখুন না, 2011 সালে তোলা এই সোলার ফ্লেয়ার বা সৌর শিখা পৃথিবীর তুলনায়, এটা হচ্ছে অ্যাকচুয়াল পৃথিবীর সাইজ। বিজ্ঞানীরা হিসাব কষেছিলেন এক সেকেন্ডে কতটা গ্যাস বেরিয়েছে জানেন, ওই যে বেরোচ্ছে এক সেকেন্ডে 21 লক্ষ টন, 21 লক্ষ টন এক সেকেন্ডে গ্যাস বেরিয়ে আসছে। সূর্যকে সোজাভাবে নেবেন না অত, হ্যাভ সাম রেসপেক্ট, পুজো করার দরকার নেই, হ্যাভ সাম রেসপেক্ট। যাই হোক, চলে আসে আমাদের সৌরজগতে। অন্য বস্তুগুলো তৈরি হলো কীভাবে? আজ থেকে 460 কোটি বছর আগে যখন এই গ্যাসের চাকতির মধ্যিখানে জন্ম নিচ্ছিল সূর্য, তার বহিরাঞ্চলে যেখানে তাপ কম সেখানে গ্যাস এবং ধূলিকণা জমাট বেঁধে বেঁধে প্রথমে অত্যন্ত গোলাকার বস্তু সৃষ্টি করেছিল। কোটি কোটি বছর ধরে সেই উত্তাপ বিকিরণ হতে হতে অন্তত প্রথম চারটে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল প্রস্তুতীভূত শক্ত হয়ে যায়। আর বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন আপনারা জানেন হয়তো গ্যাস দিয়ে তৈরি, মানে শনি গ্রহকে এক বালতি জলে ডোবালে ডুববেও না, ভেসে থাকবে, 0.7 গ্রাম/সিসি হচ্ছে তার ঘনত্ব। এটা একটা কোলাজ, এখানে প্রত্যেকটা গ্রহের সত্যিকারের রং, প্রথমে বুধ, তারপরে শুক্র, শুক্র গ্রহের পৃষ্ঠদেশ দেখা যায় না, কেন জানেন? ঘন মেঘ দিয়ে আচ্ছাদিত, মেঘ তৈরি কনসেন্ট্রেটেড সালফুরিক অ্যাসিড ভেপার দিয়ে। শুক্র গ্রহে যখন বলে না ওরে বৃষ্টি হবে, সালফিউরিক অ্যাসিডের ফোঁটা পড়ে আকাশ থেকে, জল নয়। আবহাওয়ামণ্ডলে 96% কার্বন ডাইঅক্সাইড থাকার ফলে এত বেশি গ্রিন হাউস এফেক্ট হয়েছে যে দ্বিতীয় গ্রহ হওয়া সত্ত্বেও সব থেকে উত্তপ্ত গ্রহ আমাদের সৌরজগতের। তারপরে তো আমাদের সুজলা সুফলা ধরিত্রী জননী পৃথিবী, তার কথা আজকে বল নাই বা তুললাম, আজকে একটু অন্যদের কথা বলি। তারপরে লাল গ্রহ মঙ্গল, লাল কেন? মরছে পড়ছে, ফেরাস এবং ফেরিক অক্সাইড দ্বারা আচ্ছাদিত। কিন্তু 2002 সালে হাবল স্পেস টেলিস্কোপ থেকে তোলা এই ছবিটিতে বিজ্ঞানীরা উৎসাহিত, তার কারণ এর মেরু প্রদেশে দেখা গেছে সাদা আস্তরণ। তাদের মতে এই সাদা আস্তরণ হলো জলীয় বরফ, কার্বন ডাইঅক্সাইড বরফ এবং মিথেন বরফের সংমিশ্রণ। তাদের মতে অন্তত কিছুটাও যদি জলীয় বরফ থাকে, তাহলে কি অতীতে তরল জল ছিল মঙ্গল গ্রহে? আর পৃথিবীতে তরল জল মানে তো প্রাণ, তাহলে কি মঙ্গল গ্রহে প্রাণ ছিল কোনোদিন? আজও আছে, বিরাট প্রশ্ন। বৃহস্পতি পৃথিবীর থেকে 319 গুণ ভারী, সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 11.86 বছর, অথচ নিজের চারিদিকে চক্কর খায় মাত্র 9.5 ঘন্টা একবার। ওই তীব্র ঘূর্ণনের ফলে আবহাওয়ামণ্ডলের মেঘদের টেনে টেনে ওরকম ইলাস্টিক ব্যান্ডের মতো তৈরি করেছে। এ পর্যন্ত 67টি চাঁদ আবিষ্কার হয়েছে বৃহস্পতির। তারপরে শনি গ্রহ, অদ্ভুত সুন্দর দেখতে, সুন্দর বা সুন্দরী যাই বলবেন, এটা আপনার প্রেফারেন্স, মানে কেউ বলেনি আবার শনি গ্রহ ছেলে হতা, অদ্ভুত সুন্দর দেখতে। 29.4 বছর লাগে সূর্যকে পরিক্রমা করতে, এর প্রায় 62টা চাঁদ আছে। ইউরেনাস বলাই আছে, নেপচুন নীল রঙের দেখতে, মিথেনের ভেপার দিয়ে আচ্ছাদিত, আর আমাদের নান্নে মুন্নে প্লুটো, তার তিনটে প্রধান চাঁদ শ্যারন, নিক্স এবং হায়দ্রা। এই মঙ্গল গ্রহ কিন্তু মানুষের কাছে গত 6-7 বছরে প্রচণ্ড একটা নতুন ব্যাপ্তি নিয়ে এসেছে, মঙ্গল অভিযান। আজকে গল্পটা করছি না, আজকের গল্পের পর কেউ যদি বোর না হয় যান, কালকে আসবেন, আবার কালকে মঙ্গল অভিযান সম্পর্কে বলবো। জুপিটার, বৃহস্পতি, পৃথিবী থেকে একটা ছোটোখাটো দূরবীন দিয়ে দেখলেও না জুপিটারের এইখানে এরকম একটা দেখতে পাওয়া যায়, গ্রেট রেড আই, অনেকে বলে যেন লা রক্তচক্ষু। ব্যাপারটা কি, গ্যালিলিও স্পেসক্রাফ্টকে পাঠানো হলো এই জায়গাটা ভালো করে দেখতে, ছবি তুলেছে দেখবেন, হারিকেন সিস্টেম, মেঘের আবর্ত। এই এই হারিকেন সিস্টেমটা কত বড় জানেন? দুটো পৃথিবী পাশাপাশি ঢুকে যাবে এর মধ্যে। এবং আমাদের আবহাওয়ামণ্ডলে যখন স্যাটেলাইট পিকচার দেখি না, হারিকেন সিস্টেম কদিন থাকে? 7 দিন, 10 দিন, 15 দিন, বড় জোর গত 400 বছর ধরে একই জায়গায় আছে, অদ্ভুত জায়গা। শনি গ্রহ, অভূতপূর্ব এই বলয়টি, 3,80,000 কিলোমিটার চওড়া, 1 থেকে 100 কিলোমিটার উচ্চতা, তৈরি
বরফের কুচিয়া নুড়ি পাথর দিয়ে, কি করে বরফের কুচিয়া নুড়ি পাথর ছড়িয়ে ছিটিয়ে না গিয়ে সাম্যাবস্থা বজায় রেখে শনিগ্রহকে প্রদক্ষিণ করছে, ভাবলে অবাক লাগে। 1801 খ্রিস্টাব্দ ইতালি দেশের জ্যোতির্বিজ্ঞানী জোসেপ্পে পিয়াজ্জে আবিষ্কার করলেন মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কক্ষপথের মধ্যে একটি 900 কিলোমিটার ব্যাসের বস্তু, নাম দিলেন সেরে। অনেকে বললেন নতুন গ্রহ পাওয়া গেছে, কিন্তু তার 2-3 বছরের মধ্যে আরও 3টে প্যালাস, ভেস্টা এবং জুনো 500 কিলোমিটার আয়তনের একই জায়গায় পাওয়া গেল। লোকেরা বুঝল এক নতুন শ্রেণীর বস্তু আবিষ্কার হচ্ছে আমাদের সৌরজগতে। আর সেই 1801 সাল থেকে শুরু করে আজ অব্দি হাজারে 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 পাথরের টুকরো 50, 60, 110 কিলোমিটার আয়তনে আবিষ্কার হয়েছে মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝামাঝি অঞ্চলে এরা সূর্যকে প্রদক্ষিণ করছে। এদেরকে বলা হয় অ্যাস্টারয়েড বা গ্রহাণু। এই ছবিটা নাসা থেকে নেওয়া, ট্রু রিপ্রেজেন্টেশন। যারা ভাবতেন 9 নবগ্রহ, 10টা আঙুল আছে, সূর্য একটা, আর 9টা গ্রহের জন্য 9টা আঙুলে আংটি পরে নেব, ভুলে যান। এখানে প্রত্যেকটি সবুজ বিন্দু এক একটি আবিষ্কৃত গ্রহাণু, হাজারে হাজারে সূর্যকে প্রদক্ষিণ করেছে। তার মধ্যে এই লাল বিন্দুগুলোর একটা বৈশিষ্ট্য আছে, এদেরকে বলে অ্যাপোলো গ্রহাণু। এদের বৈশিষ্ট্য হলো এদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথকে ছেদ করে, তার মানে এরা এদের নিজের খেয়ালে আপন মনে সূর্যের চারিদিকে যাচ্ছে, পৃথিবী ঠিক একই সময় একই জায়গায় এসে পৌঁছতে পারবে। এত বড় সংঘর্ষ হবে না বন্ধুরা, 1/5, 1/6 অব্দি পৃথিবী ভেঙে উড়ে যেতে পারে। আপনি আমি তো ভুলে যান, এই আছি, পরের মুহূর্তে যাস বাষ্পীভূত হয়ে যাব। সব থেকে ভালো যাওয়া, অসুখ নেই, ডাক্তার নেই, হসপিটাল নেই, নার্সিংহোম নেই, এই মুহূর্তে হাসছি, পরের মুহূর্তে হাসিটা পড়ে থাকবে, আমি থাকবো না, অ্যামেজিং ওয়ে। কিন্তু যদি প্রশ্ন করেন কবে নাগাদ হতে পারে জানেন, বিশ্বাস করুন যে কোনো মুহূর্তে, আমরা যদিও বলি না সব কিছু ভালো জানি, যে কোনো মুহূর্তে, এই যে আমি বক্তৃতা দিচ্ছি ঠিক এই মুহূর্তে হতে পারে, আজ থেকে 10 বছর পরে হতে পারে, 10 লক্ষ বছর পরে হতে পারে, কেউ জানে না। সুতরাং আমরা যে বেঁচে আছি পৃথিবীতে না, অ্যাক্সিডেন্ট, ভুলে যাবেন না সেটা, এত শিওরিটি হওয়া ভালো নয়। ধূমকেতু ব্যাপারটা কি, ঝাঁটার মতো ল্যাজ। বিজ্ঞানীদের মতে আজ থেকে 460 কোটি বছর আগে যখন এই গ্যাসের চাকতির মধ্যিখানে জন্ম নিচ্ছিল সূর্য, আর তার বহিরাঞ্চল একেবারে বাইরের দিকে ইউরেনাস, নেপচুন, প্লুটো ছাড়িয়ে যেখানকার তাপমাত্রা -150 থেকে -200 ডিগ্রি সেন্টিগ্রেড, বড় বড় পাথরের, বড় বড় বরফের চাঙড়, জলীয় বরফ, কার্বন ডাইঅক্সাইড বরফ, মিথেন বরফের চাঙড় ভেসে বেড়াচ্ছিল। এরা পরস্পরের সঙ্গে ধাক্কা খেতে খেতে বড় হতে থাকে। দুটো বরফের টুকরো জুড়ে দেবেন, দেখবেন আটকে যায়, রিজিলেশন অফ আইস। ধাক্কা খেতে খেতে বড় হতে হতে এদের আয়তন যখন 10 থেকে 12 কিলোমিটার অবধি হয়, এরাও সূর্যের চারিদিকে অতি উপবৃত্তাকার কক্ষপথে ঘুরতে শুরু করে। অতি উপবৃত্তাকার কক্ষপথে যত সূর্যের কাছে গিয়ে আসে, সূর্যের উত্তাপে ভেতরের বরফ গলে গিয়ে বাষ্পীভূত হয়ে কোটি কোটি কিলোমিটার লম্বা ল্যাজ সৃষ্টি করে। একটা ধূমকেতুর মাথা কিন্তু মাত্র 12-15 কিলোমিটার, ল্যাজ প্রায় 100 কোটি কিলোমিটার। আমাদের সৌরজগতে নাকি 9টি গ্রহ আছে, হঠাৎ করে 1998 সাল থেকেই প্রশ্ন উঠতে শুরু করলো। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির 3 বিজ্ঞানী, তারা বড় সড়ো দূরবীনের মাধ্যমে আমাদের সৌরজগতের বাইরের দিকে যখন দেখছিলেন, নিত্য নতুন আবিষ্কার করতে শুরু করলেন গোলাকার সব বস্তু, এরাও না সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এতদিন কেউ দেখেনি, এবং এদের আয়তন প্লুটোর আয়তনের কাছাকাছি। অদ্ভুত অদ্ভুত নাম দেওয়া হলো, সেডনা, কোয়াওয়ার, 2004 DW। প্রশ্ন উঠল প্লুটোকে গ্রহ বললে এদেরকেও গ্রহ বলতে হবে, আর এদেরকে যদি গ্রহ না বলতে চাও প্লুটোকে কেন গ্রহ বলছ? 16 ফেব্রুয়ারি 1930 প্লুটো আবিষ্কৃত হয়েছিল, আবিষ্কারের দিন থেকে বিজ্ঞানীরা বলেছিলেন হ্যাঁ রে এটা এটা গ্রহ নয়, কিন্তু সাধারণ মানুষের এত উন্মাদনা, আর একটা গ্রহ পাওয়া গেছে, সবাই বললো চলো মেনে নিই গ্রহ। গ্রহ নয় কেন বৈজ্ঞানিকভাবে? 3টে কারণ। প্রথম, প্রায় সব গ্রহই প্রায় বৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে, প্লুটোর কক্ষপথ রীতিমত উপবৃত্তাকার। দ্বিতীয়, প্রায় সব গ্রহই প্রায় একই তলে সূর্যকে প্রদক্ষিণ করে, আর প্লুটো ওই তল থেকে 17 ডিগ্রি কোণ করে হেলে সূর্যকে প্রদক্ষিণ করে। আর প্লুটোর কক্ষপথ এমন একটি অঞ্চলের মধ্যে দিয়ে যায় যার নাম কুইপার বেল্ট। আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী গেরার্ড কুইপারের নামে এই অঞ্চলটা নামাঙ্কিত। তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি বলেছিলেন এই ধূমকেতুরা যে আবির্ভাব হয় না, ওই অঞ্চল থেকে তাদের মাথাদের তৈরি হয়, তারপরে সূর্যের কাছে এসে আবার ওখানে ফিরে যায়।
সেই জন্য প্লুটোকে অনেকেই গ্রহ বলতে মান রাজি ছিল না। আর এই প্রশ্ন তুঙ্গে উঠল যখন 16 নভেম্বর 2003 সালে আবিষ্কৃত হলো এই বস্তুটি। আবিষ্কার হওয়ার সময় নাম দেওয়া হলো 2003 UB 313, এখন এর অফিসিয়াল নাম হয়েছে এরিস, ERIS। আবিষ্কারের মুহূর্তে সূর্য থেকে 1600 কোটি কিলোমিটার দূরে, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 557 বছর, আর প্লুটোর থেকেও বড়। প্রশ্ন উঠলে এবার একে কী বলবে, এ তো প্লুটোর থেকেও বড়। 2006 সালে চেক রিপাবলিকের প্রাগ শহরে প্রায় 3300 জ্যোতির্বিজ্ঞানী গেছিলেন, মানে আমি একটু মজা দেখতে গেছিলাম, শুধু মারামারি হতে, বিশ্বাস করো, শুধু মারামারি হতে বাকি রেখেছে, এত ঝগড়া এটাকে গ্রহ বলবে না বলবে না। লাস্টে কি হলো, ভোটাভুটির মাধ্যমে ঠিক হলো যে সৌরজগতের সংজ্ঞা পাল্টে দাও, এখন থেকে সৌরজগতে দু ধরনের বস্তু থাকবে, বুধ শুক্র পৃথিবী মঙ্গল বৃহস্পতি শনি ইউরেনাস নেপচুন, এই আটটিকে বলা হোক ধ্রুপদী গ্রহ। আর নতুন এক ধরনের বস্তুর নামাঙ্করণ করা হলো, তাদের বলা হলো বামন গ্রহ, ডোয়ার্ফ প্ল্যানেট। কারা হলো বামন গ্রহ? এতদিনের ব্যাচারি আমাদের নয় নবগ্রহ, তার ডিমোশন হলো ব্রাহ্মণ গ্রহণত্বে গ্রহতে। নতুন যে আবিষ্কার এরিস, ব্রাহ্মণ গ্রহ, আর সেরে সব থেকে বড় যে গ্রহাণু সেটি হলো ব্রাহ্মণ গ্রহ। 2006 থেকে 2016 এই 10 বছরে আরো 12টি বামন গ্রহ আবিষ্কার হয়েছে আমাদের সৌরজগতে। আগে বিজ্ঞানীরা ভাবতেন সৌরজগৎ মানে পাশের বাড়ি, সব গল্প জানি ভেতরে কি হচ্ছে, এখন মানে মাথা চুলকোচ্ছে কত বড় সৌরজগৎ, তার সদস্য সংখ্যা কত, তাই নিয়ে এখন দ্বন্দ্ব দেখা দিয়েছে। সুতরাং এটা একটা অদ্ভুত জিনিস, তার মধ্যে গত সপ্তাহে, এই 2 সপ্তাহ আগে হঠাৎ ইন্টারনেটে আলোড়ন, এই আরেকটা গ্রহ পাওয়া গেছে। এই গ্রহটা পৃথিবীর থেকে 4 গুণ বড়, সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 1000 বছরে একবার। কিন্তু অনেকে বলছে এটা কি গ্রহ সত্যি? তো একটা একটা বিজ্ঞানীর দলই বলেছে এটা গ্রহ, তাই নিয়ে এখন বেশ হইচই চলছে যে 9টা গ্রহ ছিল, একটা কমে গেল, আবার বোধহয় 9টা হলো। সৌরজগৎ প্রতিনিয়ত নতুন রূপে আমাদের সামনে আসছে। 2005 আমেরিকার নাসা একটা স্লোগান তুলল, ফলো দ্য ওয়াটার, মানে কি, মানে তরল জল খোঁজো, পৃথিবীতে না, পৃথিবীর বাইরে। কেন পৃথিবীতে তরল জল মানে প্রাণ, তাহলে কি আর কোথাও প্রাণ লুকিয়ে আছে আমাদের সৌরজগতে? মঙ্গল গ্রহ তো আছেই, কালকে গল্প বলব। এছাড়া হ্যাঁ, বৃহস্পতির একটা চাঁদ যার নাম ইউরোপা, ছবি তুলে মনে হলো এ বেড়াল যেন আঁচড় কেটেছে গা দিয়ে। ব্যাপারটা কি, বিজ্ঞানীরা বললে না, ব্যাপারটা হচ্ছে এরকম, এর পৃষ্ঠদেশ 15 থেকে 20 কিলোমিটার জমাট জলীয় বরফ, ভেতরে প্রভূত পরিমাণে তরল উত্তপ্ত জল, সেই উত্তপ্ত তরল জল যখন ভেতর থেকে চাপ দিচ্ছে বাইরের দিকে ফাটল ধরছে, সেই ফাটলগুলো দেখা যাচ্ছে। এই তত্ত্বটা যে শক্তি, সেটা 4 বছর আগে শনিগ্রহকে দেখতে পাঠানো একটা মহাকাশ যান, শনিগ্রহের আরেকটি চাঁদ এনসেলেডাস, তার উপর দিয়ে যখন যাচ্ছিল হঠাৎ দেখতে পেল বরফের চাদরে ফাটল। কত জল আছে যেন এনসেলেডাসে, অঙ্ককোষে বিজ্ঞানীরা দেখিয়েছেন, পৃথিবীতে যত জল আছে তার 2.4 গুণ। আর এত জল প্রাণ নেই বলতে চাও? আর 10 বছর থেকে 15 বছর বড় জল, সমস্ত ধর্মগ্রন্থ এডিট করতে হবে। কেন বলতো, সব ধর্মে বলেছে ভগবান মানুষ সৃষ্টি করিয়াছেন, পৃথিবীতে প্রাণ আছে, আর কোথাও প্রাণ নাই, ভুলে যাও। লাইফ ইজ অ্যান ইউনিভার্সাল প্রসেস, নট পার্টিকুলার টু আর্থ, আমরা খুঁজে পাইনি। এখন যেরকম দাঁড়াচ্ছে আমাদের বাইরের তারা ফারা ভুলে যাও, সৌরজগতের মধ্যে নতুন নতুন প্রাণ পাওয়া যাবে। কেন বললাম 10-15 বছর? একটা যন্ত্র পরীক্ষা হচ্ছে এই মুহূর্তে অ্যান্টার্কটিকায় লাস্ট 3 বছর ধরে, 2020 সালে পাঠানো হবে, 2029 সালে ইউরোপা এবং এনসেলেডাসের উপর নামানো হবে একটা ড্রিলিং মেশিন। 20 কিলোমিটার বড় ড্রিল করতে কয়েক হাজার টন যন্ত্র দরকার, অত নিয়ে যাব কি করে? তাই এই যন্ত্রটাকে বানানো হচ্ছে, এটা একটা বুলেটের মতো দেখতে, ক্রায়োবট, এর ডগায় অত্যন্ত তীব্র ক্ষমতা সামনে একটা লেজার আছে, যে মুহূর্তে বরফ ছোঁবে লেজার অন হয়ে বরফ গলতে শুরু করবে। 15 কিলোমিটার গলতে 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 যে মুহূর্তে জল ছোঁবে, একটা ছোট্ট জানলা খুলে রোবট বার্কো বেয়ে ছবি তুলে পৃথিবীতে পাঠাবে। এটা আর্টিস্ট ইমপ্রেশন ভাবছো তো? This instrument is being tested for the last 4 years in Antarctica.
হতে চলেছে। 2029 সাল জেনে যাব চারিদিকে প্রাণ আছে এবং পৃথিবীর পক্ষে অত্যন্ত ক্ষতিকর হতেও পারে। আর 5-6 মিনিট সময় নেব, আমি অনেকক্ষণ নিয়ে ফেলেছি। সৌরজগতের বাইরেটা একটু বেরিয়ে গিয়ে দেখি আর কি ব্যাপারটা, সত্যিকারের ছবি দেখবে বন্ধুরা, ট্রু কালার পিকচার অফ দ্য স্কাই। ইয়ারকি মারছেন, সন্ধ্যেবেলা বেরোলে দেখা যায় দুটো তারা অনেক দূরে দূরে, মধ্যিখানে কালো অন্ধকার, কোথায় এত তারা কোথায় দেখি আর এত আলো রং কোথায় দেখতে পাওয়া যায়, কেন দেখতে পাই না জানো? এনি আইডিয়া কেন এই রং আমরা দেখতে পাই না আকাশে? দোষটা মানুষের চোখে, আমাদের প্রত্যেকের চোখে একটা জিনিস আছে যাকে বলে পারসেপশন অফ ভিশন। একের 10 সেকেন্ডে যতটা পরিমাণ আলো আমাদের চোখের মনির মধ্যে দিয়ে গিয়ে রেটিনাতে গিয়ে পড়ে, অপটিক নার্ভ সঙ্গে সঙ্গে সেই আলোকে সব জোগাড় করে মাথার পেছনে ছবি তোলে। তোমরা তো জানো তো আমরা দেখি কিন্তু এখান থেকে, অপটিক্যাল লোব হচ্ছে আমাদের মাথা ব্রেনের এই পোর্শনে। আমাদের চোখ একটা সিসিটিভি ক্যামেরার মতো আলোকে যোগ করতে পারে না। আমাদের চোখ যদি ওই মোবাইল ক্যামেরার মতো হতো না, তাহলে আকাশের দিকে টানা 5 ঘন্টা 6 ঘন্টা 10 ঘন্টা তাকিয়ে থাকলে দেখতে, আকাশ বলতে বোঝায় কোটি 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 তারা, প্রতিটা বিন্দুতে একটা করে তারা আর বিরাট বিরাট গ্যাসের মেঘ। সব তারায় কি সূর্য? উত্তর হ্যাঁ এবং না। তার কারণ মোটামুটি সব তারার অভ্যন্তরে হাইড্রোজেন থেকে হিলিয়াম উৎপাদন হচ্ছে না, কারণ তাদের প্রারম্ভিক ভর, তাদের পৃষ্ঠদেশের তাপমাত্রা এবং রাসায়নিক গঠন আলাদা আলাদা। তারাদের জন্মকথায় যদি যাই বলে শেষ করব, মানে আমি কেন হঠাৎ অ্যাস্ট্রোনমিতে গেলাম, আমার খুব পার্টিকেল ফিজিক্স পড়ার ইচ্ছা ছিল ফিজিক্সে, কিন্তু হঠাৎ করে একটা সেই 180 ডিগ্রি টার্ন করার মতো অ্যাস্ট্রোফিজিক্স চলে গেছিলাম। তারপরে পরে গিয়ে দেখলাম না পার্টিকেল ফিজিক্স আবার মিশেছে তার সঙ্গে, সেটা পরের কথা। তারাদের জন্ম হয় আন্তর্নক্ষত্র মেঘ থেকে, ইন্টারস্টেলার ক্লাউডস। আন্তর্নক্ষত্র মেঘ মানে দুটো তারার মধ্যে আমরা যখন আকাশের দিকে দেখি একেবারে কুচকুচে কালো অন্ধকার, ওটা কিন্তু অন্ধকার মানে কিছু নেই, এমন নয়, বিরাট বিরাট রঙের মেঘ, রঙিন মেঘ ছড়িয়ে রয়েছে, আমরা চোখে দেখতে পাই না। আমরা তো রাত্রিবেলায় 3 ফিট দূরে কি আছে দেখতে পাই না, কিন্তু একটা কুকুর তো দেখতে পায়, তার সেই ক্ষমতাটা আছে। আরো অন্য কিছু দেখতে পায় অন্য প্রাণী, আমরা দেখতে পাই, তার মানে নেই এটা নয়। এই আন্তর্নক্ষত্র মেঘের 2-3টে ছবি দেখি আমার বক্তৃতা শেষ করব। আপনারা সবাই প্রকৃতি প্রেমী, কালকে আবার পৃথিবী দিবস মানে প্রকৃতি প্রেমী দিবস, ও কি করি, একটা সুন্দর গোলাপ ফুটেছে বাড়িতে বা রাস্তায় বা কোথাও বাগানে, পূর্ণ প্রস্ফুটিত, বাহ কি ভালো দেখতে, বলেন তো সবাই, কেন বলেন বলো? একটা গোলাপ ফুলকে ফুটে থাকতে দেখলে বাহ শব্দটা বেরোয় কেন বলতে? প্রকৃতির সৃষ্টি আর দেখতে নয়নাভিরাম, প্রকৃতির সৃষ্টি দেখবেন ট্রু কালার পিকচার, আন্তর্নক্ষত্র মেঘ। এই মেঘটা কত বড় জানেন? এই মেঘ থেকে 1000 সৌর জগৎ সৃষ্টি হবে। আমাদের আকাশের মেঘের সঙ্গে গুলিয়ে ফেলবেন না, আমাদের আকাশের মেঘ হচ্ছে সৌরজগতের তৃতীয় গ্রহ, তার আবহাওয়ামণ্ডলে ঘুরে চলেছে। আর এই একটা মেঘ থেকে 1000 সৌর জগৎ সৃষ্টি হবে, দেখবেন অভূতপূর্ব। কিন্তু আমি মনে করি এই গীতারাম একাডেমিরই বা অন্য স্কুলের যারা আছো তোমরা, আজ থেকে 7-8-9 বছর পরে একটু জ্যোতির্বিজ্ঞান পড়াটা করে এই রবীন্দ্র ভবনে দাঁড়িয়ে এই স্লাইডটা দেখিয়ে অন্য গল্প করবে, কি বলবে? তোমরা বলবে দেখুন এই যে সবুজ নীল দেখতে পাচ্ছেন, এটা অক্সিজেন 4 অক্সিজেন 5-এর জন্য, এই নীলটা আলাদা, এটা হচ্ছে নিউট্রাল হাইড্রোজেন, এই হলুদটা হচ্ছে সালফার, এই কালোটা হচ্ছে আয়রন, এই সবুজটা হচ্ছে জিঙ্ক বা মলিবডেনাম, আর এই সাদাটা হচ্ছে টাইটেনিয়াম। একটা ছবি কথা বলে, জ্যোতির্বিদ আকাশ যারা দেখে তীক্ষ্ণ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন না হলে খুব মুশকিল, কেন বলুন তো? আমি আপনার দিকে তাকিয়ে আছি বা আপনাকে দেখছি বা আপনার ছবি দেখছি, ফটো, এই ছবি দেখে বলতে হবে আপনার টেম্পারেচার কত, আপনার ওজন কত, আপনি কতদিন আগে জন্মেছিলেন, আপনার ভেতরে কী আছে, রাসায়নিক গঠনটা কীরকম, ভেতরে কী বিক্রিয়া চলছে, একটা ছবি দেখে বলা যায়? ভুলে যাবেন না, একটা তারার শুধু ছবি দেখে বিজ্ঞানীরা এই সব উত্তর দেন, তারাটা কত উত্তাপ, কত বড়, ওজন কত, কতদিন আগে জন্মেছিল, এখন তার ভেতরে কী চলছে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন না হলে জ্যোতির পদার্থবিদ্যা নিয়ে মিনিংফুল রিসার্চ করা যায় না, যার জন্য আমি রিসার্চ ছেড়ে দিই, এখন
পাবলিককে বলে বেড়াচ্ছে আর কি, অন্য কাজ করছে। ইউ হ্যাভ টু বি ভেরি ক্লেভার। শুধুমাত্র আলোর সংকেতকে ম্যাসাজ করে করে ম্যাসাজ করে করে একটা তারাকে আপনি টেনে এনে আপনার ল্যাবে ঢুকে কেটে গন্ধশুকে, এটাই হবে না, তারা আকাশেই থাকবে। এবার বুঝুন মানুষের চ্যালেঞ্জ অফ হিউম্যান ইন্টালেক্ট, দিস ইজ দ্য ট্রায়াম্ফ অফ হিউম্যান ইন্টালেক্ট। ইউ ক্যানট টাচ ইট, ইউ ক্যানট ডু এনি এক্সপেরিমেন্ট উইথ ইট, ইউ ক্যান ওনলি সি ইট। জাস্ট বাই সিইং ইট ইউ আর এক্সপ্লেনিং এভরি ফেনোমেনা। কোন লেভেলে চলে গেছে হিউম্যান ইন্টালেক্ট অ্যান্ড ইন্টেলিজেন্স, হ্যাঁ দেখবেন। আর দু একটা দেখিয়ে দিই, ভগবান, ভগবানের ছবি আমার কাছে ঈশ্বরের মতো। কেন জানেন তো? ঈশ্বর কি করেন? বিরাটত্বের দিক থেকে আমরা ধরতে পারি না তাকে, সৃষ্টির দিক থেকে আমরা বুঝতে পারি না তাকে, আর অভূতপূর্ব একটা না জানা, অজানা, অজানা ক্রিয়েশন তৈরি করছেন। আর কত বড় জানেন এটা? এই যে ছোট ছোট গুটি দেখছেন না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটাই গুটিগুলো কত বড় জানেন? এই এক একটা গুটির মধ্যে এক একটা পূর্ণ বয়স্ক সৌরজগৎ বসে আছে। এইবার ভবনের সাইজ, মহাকাশ চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে মানুষকে, তোমরা জানতে চাও না প্রকৃতিকে, আমাকে বোঝো, তবে বলবো যে কিছুটা বুঝেছ। অ্যাবস্ট্রাক্ট আর্ট আকাশের গায়ে, ইথিরিয়াল বিউটি, সত্যিকারের ছবি কত বড় জানেন? এখান থেকে এখান আলোর যেতে সময় লাগে 20 বছর, 20 আলোকবর্ষ। বন্ধুরা, শুধু শুধু আমি গলা ফাটাচ্ছি না, আমি এখানে টাকার জন্য এই বক্তৃতা দিচ্ছি না। দৈনন্দিন জীবনের ক্লান্তি, গ্লানি, দুঃখ, চিন্তা সমস্ত কিছুকে একটু লঘু করে দিতে পারে যখন আপনি নিজেকে এই ব্রহ্মাণ্ডের একজন বলে ভাবেন। আপনাদেরকে প্রত্যেককে একটা এক্সপেরিমেন্ট করতে বলছি। কালকে এখানে আসুন, অফিসে যান, বাড়ি থেকে বেরোন, যেখানে যান, দিনের বেলা হাঁটতে হাঁটতে দেখবেন পেছনে গাড়ি ফাড়ি নেই, হঠাৎ করে থমকে যাবে, মনকে বলবেন আমি কিন্তু হঠাৎ দাঁড়াবো, দাঁড়িয়ে চোখ বন্ধ করুন, করে ভাবুন আশেপাশে কেউ নেই, শব্দ হবে প্যাঁ পো, এই চিৎকার করছে ওর শব্দ শুনতে, কিন্তু মনে করুন যেন কোনো লোক নেই, চোখ বন্ধ রাখুন, ঘাড় কাত করে ওপরে তাকিয়ে চোখ খুলুন, খুলে একটা নেগেটিভ কথা ভাববেন। কাউকে কি গালি দেওয়া যায়, কার পেছনে কিভাবে লাগা যায়, ও ব্যাটা গন্ডগোল করছে, ওকে কিভাবে মারা যায়, দেখবেন চেষ্টা করো, তোমরাও চেষ্টা করো, আপনারাও চেষ্টা করো, এটা 1 সেকেন্ড লাগে। দেখবেন যে মুহূর্তে ভাবছেন না, ঘাড়ে ব্যথা করে, চোখ নেমে আসে মাটিতে। আকাশ আপনাকে কখনো নেগেটিভ থটস করতে দেবে না। আকাশের দিকে তাকালে কি হয় জানি না, মনটা যেন ইনস্ট্যান্টেনিয়াসলি প্রসারিত হয়। কেন হয় আমি জানি না, কিন্তু হয়। দ্যাটস দ্য ওনলি পিওর প্লেস লেফট ইন দিস ইউনিভার্স ফর হিউম্যান বিং। আকাশ মানুষকে উদার করে, তাই সেই আকাশের গভীরে যখন আপনি তাকাবেন তখন অদ্ভুত। তাই বন্ধুরা, আজ যেটা বললাম, গত 20-30 বছরে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের কাছে না একটা মনের একটা জানলা খুলে গেছে, আর সেই জানলা দিয়ে মহাকাশে যে রূপ দেখছি, যে বৈচিত্র্য দেখছি, যে বিরাটত্ব দেখছি, হতবাক বোঝা যাচ্ছে যা জানি বলে গর্ব করি না জানা তার থেকে অনেক বেশি। কিন্তু আরও বোঝা যাচ্ছে আমরা হয়তো আজকে জানতে পারলাম না, কিন্তু ওই 8th row থেকে ধরে ওদিকে এবং ওপরে যারা বসে আছেন, আমার দৃঢ় বিশ্বাস আজ থেকে 5, 10, 15, 20 বছরের মধ্যে তোমরা আমাদেরকে অনেক নতুন নতুন তথ্য জানাবে মহাবিশ্ব সম্পর্কে। ধন্যবাদ।